So do we start get the sound up on something? Good morning to one and all present here. Today we are entering the second day of an 8-day ICPS sponsored online workshop on Karpa Sangraha of Annam Bhatta. On behalf of the Department of Philosophy, Government General Degree College, Man Bajar 2, I welcome you all. Today we have with us Professor Dinanath Ghatak, Department of Philosophy, Sidhu Kanu Birsa University. We welcome you, sir. Before moving to the textual lecture, let me give a small introduction about Professor Dinanath Ghatak. Professor Ghatak is currently working as a faculty of the Department of Philosophy, Sidhu Kanu Birsa University, Puruli. Professor Ghatak completed BA Honours in Philosophy from Vishwabharati Shantiniketan, standing first class first, and achieved National Scholarships Ashalota Memorial Award. He has done his post-graduation from Vishwabharati Shantiniketan by standing first class second. He has done his MPhil degree on Prachin Nyayasammata Pramanyavada and PhD degree on philosophical development of Pramanyavada in Prachin Naya and evaluation from the University of Badwan. He has published many articles in many national and international journals, like International Journal of Interdisciplinary Current Advanced Research, entitled Is Pramanya Shata or Parata? A Controversy in Indian Philosophy. Philosophic Pathways, entitled The Gita, Teaching of Value and Dharma. Indian Council of Philosophical Research, Springer, entitled Pramanyavada in the Text of Tatpadyatika and Parishuddhi. IJMER, entitled An Inquiry Regarding the Position of Buddha Shunyavadians, Nihilism, in the Study of Pramanyavada in the Text of Nyayasutra. IJMER, entitled Pramanya and Nirvikalpaka Pratyaksa in Naya Philosophy. Apart from that, he has published many other journals like J.K. Times, a multidisciplinary international journal, International Journal of Multidisciplinary Educational Research, Philosophy and the Life World, Vidyasagar University Journal of Philosophy, and many others. He has also contributed his excellency through publication of articles in various books, edited two books entitled An Anthology of On the Philosophy of Radhakrishnan, written a book Prasanga Pramanya Pariksha and Pramanyavada. He has given many lectures, chairing many sessions, and presented many papers in various national and international conferences. Besides that, he has successfully organized workshop as a convener on forming of semester-based UG syllabus as per CBCS, sponsored by SKP University, Purulia, West Bengal, and actively engaged many other workshops. Apart from that, made his important appearance at 35th Indian Geographer Day and International Conference, Department of Philosophy. Our college is pleased and privileged to have you, sir, for facing this online workshop. I heartily welcome you, sir. Now, I would like to request Professor Dinanath Ghatak to deliver our first text lecture on Tarka Sangraha of Annam Bhatta. Over to you, sir. Thank you. Good morning to everyone. First of all, I would like to thank the organizers, that is the Government College Man Bajar and ICPR, the principal of the college, the convener Aniruddha, and other members of the workshop who organized this workshop. I pay my respect
to all of you who present today. Agyanam timrandhasya gyananjana shalakaya susmitam yena tasmisi grave namaha mukam karati vachalam pungulam hayate kiri jat kripatam aham vande paramananda madhavam. After a brief introduction of the text Tarka Sangraha, first we'll enter our main text. আজকের আলোচনাতে আমি ঠিক করেছি যে জমি অংশ কি পড়াবো, তো তার কারণ প্রমাণ অংশ পড়াবার অনেক আছেন আমাদের মধ্যে, পরে পরে তোমাদেরকে পড়াবেন তারা। আমি দুটো দু চারটি কথা বলে আমাদের পাঠ্যাংশে আমরা প্রবেশ করব। ভারতীয় দর্শনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে গৌতমের ন্যায়সূত্র আর কণাদের বৈশেষিক সূত্র, এই দুটো প্রথম স্তরে দুটো ভিন্ন ধারায় প্রবাহিত হয়েছিল, কিন্তু সেই স্তরেও ন্যায় দর্শনের বৈশেষিক সম্মত সপ্ত পদার্থের উল্লেখ পাওয়া যায়। আবার বৈশেষিক সূত্রেও প্রত্যক্ষ অনুমান প্রমাণের আলোচনা পাওয়া যায়, যা কিনা ন্যায়সূত্রের ভাষান্তর বলেই মনে হয়। দশম শতাব্দীতে আচার্য উদয়ন ন্যায় সম্প্রদায় এক নতুন ধারা প্রবর্তন ঘটান, যা ন্যায় দর্শনের ইতিহাসে নব্য ন্যায় নামে পরিচিত। আমরা সবাই জানি এই নতুন ধারাকে পূর্ণ প্রস্থানের রূপ দেন চতুর্দশ শতাব্দীর ক্রোধার নৈয়ায়ী গঙ্গেশ উপাধ্যায়, যার ফলে দুই ধারার মধ্যে একটা সংমিশ্রণের ধারা প্রবাহিত হল। আর এই প্রবাহে প্রথম স্তরের ন্যায় বৈশেষিক এই দুটো দর্শন চারটা ভিন্ন ধারায় চর্চা হতে শুরু করল, যাদেরকে আমরা বলতে পারি প্রাচীন ন্যায়, নব্য ন্যায়, প্রাচীন বৈশেষিক ও ন্যায় বৈশেষিক এরকম করে। এই সংমিশ্রণের ধারাতেই 1550 থেকে 1600 খ্রিস্টাব্দের মধ্যে তর্ক সংগ্রহ রচিত, মতান্তর আছে। গ্রন্থটিতে গ্রন্থকার বৈশেষিক সম্মত পদার্থতত্ত্ব দিয়ে শুরু করে গুণ পদার্থের আলোচনায় চতুর্বিংশতি গুণের অন্যতম গুণ রূপে বুদ্ধি বা জ্ঞানের আলোচনা প্রসঙ্গে ন্যায়সম্মত প্রমাণতত্ত্বে অনুপ্রবেশ ঘটিয়েছেন। আবার আমরা এই সঙ্গে মনে করতে পারি আরেকটি বিখ্যাত গ্রন্থ বিশ্বনাথের ভাষা পরিচ্ছেদ, একই ধারা, যেখানে গ্রন্থটিতে গ্রন্থকার বৈশেষিক সম্মত পদার্থতত্ত্ব দিয়ে শুরু করে দ্রব্যতত্ত্বের আলোচনায় অষ্টম দ্রব্য আত্মার আলোচনা প্রসঙ্গে আত্মার অন্যতম গুণ জ্ঞানের আলোচনাতে প্রবেশ করেছেন। তো এ হচ্ছে যে মানে যেভাবে আমরা জানি প্রমাণ প্রমেয় তত্ত্ব এই দুটি তত্ত্বই আলোচিত হয়েছে, কিভাবে আলোচনা করেছেন সেটা আমাদের একটু খেয়াল রাখতে হবে বা জানার জন্য এটুকু বলা। এখন রিভিউ দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়ান ফিলোসফি, ইট ইজ সিন দ্যাট দ্য টু বুকস অফ গৌতমস, ন্যায়সূত্র অ্যান্ড বৈশেষিক সূত্র of Konado flowed into different streams in the first level. But even at that level in Naya philosophy, there is a reference of Vaisheshika's seven categories. Again, the discussion about the perception and inference, which is found in Vaisheshika Sutra, seems to be a
translation of the discussion of Nyaya Sutra. In the 10th century, Acharya Udayana introduced a new trend in Nyaya philosophical school, which is known as Nyaya. Gangesh Upadhyay, a sharp 14th century logician, turned this new trend into a full-fledged prasthana or school. As a result, a stream of fusion flowed between the two streams. In this flow, Nyaya and Vaisheshika, these two philosophies at the first level, began to be practiced in four different streams. Meanwhile, they can be mentioned in this way as Prachina Nyaya, Navya Nyaya, Prachin Vaisheshika, and Nyaya Vaisheshika. Tarka Sangraha was written in this combined phase in between 1550 to 1650 AD. In this book, the author introduces the Nyaya theory of Pramana in the context of the discussion of intellect or knowledge as one of the 24 qualities, in the discussion of quality as a category, starting with the theory of Padarthata. But in the same section of Vishwanatha's Bhasa Paricheda, the author enters into the discussion of the knowledge as a quality of the soul in the context of the discussion of the soul as a its substance, starting with the theory of Padartha Tattva. Bostuto Gautame Praman, ne Prameyo o Kanadev Prameyo thik ek bostu na. Gautame Prameyo Shoririndriyo Dadoshti, Kanadev Prameyo kintu Jathartho Padartha Padavaccho Jabod Bostu. বলা বাহুল্য যে গৌতমের ১৬টি পদার্থ আর কণাদের এই সাতটি মধ্যেই অন্তর্গত হয়েছে। আমরা জানি সেই ভাষা পরিচিতের বিখ্যাত লাইনটি যে বিশ্বনাথ সিদ্ধান্ত মুক্তাবলিতে বলেছেন, এতে চ পদার্থা বৈশিষ্ট্য প্রসিদ্ধা নৈয়ায়িকাম নামপি অবিরুদ্ধা। অর্থ হচ্ছে এই সাতটি পদার্থ বৈশিষ্ট্য মতে প্রসিদ্ধ, নৈয়জ্ঞানের দ্বারা স্বীকৃত। যেহেতু গৌতম আত্মজ্ঞানের জন্য যে বিচার আবশ্যক, সেই বিচারের যে অঙ্গ প্রত্যঙ্গাদি তারই শিক্ষা দিয়েছেন, আর কণা সেই বিচারের যা বিষয়, অর্থাৎ গৌতমের প্রমেয় পদার্থ যা অংশবিশেষ, সেই বিষয়ে প্রধানত তিনি শিক্ষা দিয়েছেন। এ থেকে বোঝা যাচ্ছে যে উভয়ের উদ্দেশ্য একই এবং তারা একই পথে চলেছেন, বা বলা যায় উভয়ই সর্বজ্ঞতার জন্যই পদার্থ পরিচয় প্রদান রূপ পথটাই প্রদর্শন করেছেন। অ্যাকচুয়ালি দ্য প্রমেয় তত্ত্ব অ্যাজ অ্যাডমিটেড বাই গৌতম ইজ নট সেম অ্যাজ অ্যাডমিটেড বাই কণাদ। ইন দ্য ন্যায় সূত্র টুয়েলভ প্রমাণস হ্যাভ বিন স্পেশালি টট লাইক সোল বডি মাইন্ড এটসেট্রা। Prameya for Kanado is really called Padartha, and entire universe is reduced to six or seven Padartha. All objects of knowledge or all reals come under Padartha. Padartha means an object which can be thought and named. Needless to say, all the 16 categories of Gautama are included under the seven categories of Kanado. Since Gautama requires argument for enlightenment of soul, he mainly taught about the necessary object, what is required for such enlightenment. But Kanada taught the subject of the argumentation, that is, that portion of Prameya of Gautama. From this, it is understood the two are on the same path for the same purpose. Both have shown the way of classification of Padartha Tattva or Omniscience.
আমরা এই প্রসঙ্গে ন্যায় বৈশেষিক দর্শনের মধ্যে যে বহু বিষয় ঐক্যমতের আছে সেদিকটি সবাই জানি, যার জন্য দুটো দর্শনকে সমান্তরান্ত বলা হয়। তবে উভয়ের মধ্যে কিছু মত পার্থক্য রয়েছে যেগুলো একটু আমরা মনে করে নিতে পারি। যেমন বৈশিষ্টিকরা নিয়ত পদার্থবাদী, নৈয়ায়িকরা অনিয়ত পদার্থবাদী। বৈশিষ্টিকরা দুটো প্রমাণ মানে প্রত্যক্ষ অনুমান স্বীকার করেছেন, নৈয়ায়িকরা চারটি। বৈশিষ্টিক মতে সমবায় একটা অনুমিত বিষয়, ন্যায় মতে প্রত্যক্ষ সিদ্ধ বলতেও বাধা নেই। আবার বৈশিষ্টিক মতে বায়ু স্পর্শগুণ থেকে অনুমিত হয়, ন্যায় মতে বায়ুর প্রত্যক্ষ হয়। আবার বৈশিষ্টিকরা পিলুপাক স্বীকার করেন, নৈয়িকরা পিঠর পাকবাদী। তার মানে বৈশিষ্টিক মতে পাক হয় পিলুতে, মানে অবয়বীর একটা পরমাণুতে, পরমাণুর পূর্বগুণ নষ্ট হয় আর নতুন গুণ উৎপন্ন হয়। যেমন যেমন কলসির প্রত্যেকটা পরমাণুর কালো রং নষ্ট হয়ে প্রতিটির লাল রং যে উৎপন্ন হয়, ফলে কি হয় না, পূর্ব অবয়বীর নাশ হয়ে নতুন অবয়বীর সৃষ্টি হয়। কিন্তু নৈয়ায়িকগণ বলছেন পাক মানে তির সংযোগ হয় অবয়বীতে, মানে অংশের দ্বারা উৎপন্ন সমগ্র পদার্থে, তার ফলে এর মতে সমগ্র অবয়বীর পূর্ণ গুণ বা বৈশিষ্ট্য, মানে মাটির কালো রং নষ্ট হয়ে তারপরে নতুন গুণ কলসির যে পুড়িয়ে যে লাল রংটা হয় সেটা উৎপন্ন হয়। তো দ্য ন্যায় বৈশিষ্ট্য আর কল এলিট সিস্টেম অফ ফিলোসফি দ্যাট ইজ সমানতন্ত্র, দে আর সো কল ইন দ্য সেন্স দ্যাট অন মেজর ফিলোসফিক্যাল questions they are in general agreement, but they have their minimum points of difference, such as the Vaisheshikas are niyata padarthavadins, that is they are quite rigid in their stand on the sevenfold classification of reality, the Nayayikas being aniyata padarthavadins are relatively less rigid. The Vaisheshikas accept only two distinctive pravanas while the Nayayikas accept four. The Vaisheshikas insist that Samavaya is an inferable entity while the Nayayikas hold that there is no bar to its being perceived. According to the Vaisheshika theorists, the substance called Hiyaro is not anything perceptible and its existence is to be inferred from a kind of held thermal quality. According to the Nayayikas, air is a substance, is a perceptible data. The Vaisheshikas accept the theory of Pilupako, while the Nayayikas admit the theory of Pitharopako. Pako means contact with Tejas. Owing to that, the previous color perishes and a new one emerges. The Vaisheshika held that Pako or contact with Tejas occurs only to atoms and not to the binary particles, that is Dhanuka, etc. When a jar is brought in contact with mild heat, there ensues the destruction of the black jar. Thereafter appears a new color in the atoms, and then through the succession of binary particles, and others, there emerges a red jar. This is the view of Vaisheshikas, the upholders of the theory of Pilupako or of concept with Tejas of the atoms. Other hand, Nayayikas, who are the upholders of the theory of Pitharopako,
a contact with Tejas of the grosser substances, the new color appears at once in the hole, that is the jar, as well as in the parts terminating with the atom. So এই সাধারণ কথাগুলো কিছু জানার পরে আমরা আমাদের পাঠ্যাংশে আসতে পারি। আমরা তত্ত্ব সংগ্রহ গ্রন্থের যে অংশটি আজকে পড়ব ঠিক করেছি সেটা হচ্ছে প্রমেয় অংশের, কতটা দেখা যাক আমরা বুঝতে পারি। তর্ক সংগ্রহ আচ্ছা মেটাস স্লাইড শো শেয়ার করতে হচ্ছে তর্ক সংগ্রহ অন্যং ভট্টের তর্ক সংগ্রহ আমরা আজকের আলোচনায় বিষয়বস্তু আমাদের। আমরা জানি তর্ক সংগ্রহ গ্রন্থের অর্থ যুক্তি দ্বারা প্রমাণিত বৈশেষিক দর্শনে সাত্তা পদার্থের সংক্ষিপ্ত বিবরণ এখানে আছে। ন্যায় বৈশেষিক সম্প্রদায় জ্ঞানবাদ তত্ত্ববাদ বা তর্কশাস্ত্রের একটা এটাকে সম্ভার বলা যেতে পারে। প্রশস্তপাদের পদার্থ ধর্ম সংগ্রহ সঙ্গে সঙ্গতি রেখে এখানে বিষয়গুলোকে সাজানো হয়েছে এবং অন্নং ভট্ট তর্ক সংগ্রহ গ্রন্থে সপ্ত পদার্থের উদ্দেশ করে অর্থাৎ পদার্থের নাম উল্লেখ করে তাদের বিভাগ দেখিয়েছেন, পরবর্তী অংশগুলি সপ্ত পদার্থের লক্ষণ দিয়েছেন এবং তার পরীক্ষাও করেছেন। এই প্রসঙ্গে আমরা একটু ন্যায় ভাষ্যকার বাসানের কথা মনে করতে পারি, যেখানে তিনি বলেছেন ত্রিবিধাচার্য শাস্ত্রস্য প্রবৃত্তির উদ্দেশ্য লক্ষণম পরীক্ষা চেতি চ ইতি। মানে ভাষ্যকার বাসান বলেছেন যে শাস্ত্রের প্রবৃত্তি বা উপদেশ ব্যাপার তিনটিকে কেন্দ্র করে, এক উদ্দেশ্য, দুই লক্ষণ, তিন হচ্ছে পরীক্ষা। কি হচ্ছে পরীক্ষা? তো প্রমাণ প্রমেয় এই বিষয়গুলিকে এই বইটিতে মোট 94টি অনুচ্ছেদ আলোচনা করা হয়েছে, যার মধ্যে 54টি আমরা প্রমেয় বলতে পারি, 40টা প্রমাণ বিষয়ক অনুচ্ছেদ আছে। প্রমেয় অংশ পদার্থ ধর্ম সংগ্রহ গ্রন্থের অনুসরণে, আর প্রমাণ অংশটি গুণের বঙ্গের সম্প্রদায়ের ঐতিহ্য অনুসরণে আলোচনা করা হয়েছে এটাও আমরা জানি। এন্টায়ার কম্পাউন্ড তর্ক সংগ্রহ মিন এ ব্রিফ ডিসক্রিপশন অফ দ্য সেভেন বৈশেষিক পদার্থ which are established by argument. These were an outline of theory of knowledge of ontology, logic, as accepted in Nyaya and Vaisheshika schools. The arguments of the topics confine generally to the pattern laid down in প্রশস্তপাদস পদার্থ ধর্ম সংগ্রহ।
In his book, Tarko Sangraha, Annam Bhatto has been discussing 7 categories along with the Pramana, extending over 94 para. And that has been done following the sutra or of enumeration of padarthos, uddesha, definition and classification of the of them, that is lokkhana, and examination, that is parikha. Enumeration is the mere mention by name of the categories. Definition consists in the character property which serves the different set that which has been enunciated, and examination is the investigation by means of argumentation of the question as to whether or not the definition is applicable to the thing defined. So we start, that is Mungalacharano Sutra Nidhayo Hridi Visheshaṁ Vidhāya Guru Bandhanam Bālānaṁ Sukha Budhāya Kriyate Tarva Sangraham. I think it was discussed yesterday. After the Mungalacharana parts, in the second part, Annam Bhatto classified the reals, which we call Padartha Vibhaga. Drubbo, Guna, Karma, Samanna, Vishesho, Chomavaya, Abhavam, Sapta, Padartha. This is the second para. Please unmute yourself. মূলত বৈশেষিক দর্শন হচ্ছে তত্ত্ববাদ বা পদার্থতত্ত্বের বা ব্রহ্মতত্ত্বের স্বরূপ বিষয়ক আলোচনা আমরা জানি। এখানে আমরা তত্ত্বকে 7টা মৌলিক শ্রেণীতে বিভক্ত দেখতে পাই। ব্রহ্মতত্ত্ব যাকে আমরা ব্রহ্মতত্ত্ব বলছি, তত্ত্বের মৌলিক শ্রেণীগুলোর আলোচনায় ব্রহ্মতত্ত্বের মাধ্যমে বিশ্বতত্ত্ব তথা জগৎ তত্ত্বকে ব্যাখ্যাত করেছে। কোনোভাবে বলা যায় পঞ্চতত্ত্বময় জগতের ব্যাখ্যাই হচ্ছে প্রমেয়তত্ত্ব। তবে মনে রাখতে হবে যে বৈশেষিক মতে ওই 7 প্রকার পদার্থের অতিরিক্ত কোন একটা একক জগৎ নেই। এটা আমাদের মনে রাখতে হবে। দ্যাটস হোয়াট আই হ্যাভ বিন সেইং ফর সো লং। বৈশেষিক ফিলোসফি is primarily an ontology or a study of the nature of reality. It gives us a classification of reals under 7 fundamental classes. The ontology may accordingly be described as a study of the fundamental categories of reality. The 7 categories are designated as the 7 padarthos. Through these reality, that is Pramyo Tattva, we explain the world, that is Pancho Bhautika Jagat. It is to be noted that according to Vaisheshika school, there is no unitary universe over and above the 7 kinds of reals.
So the second para, drobbo guno karmo samanno visesho samavaya abhavo satva padartha. That is substance, quality, action, universal, ultimate differentiator or particularity, samavaya, absence are the seven categories. In the slide, Navai Bodhrabhani Chaturvinshati Guna Pancho Parmani Dividham Samannam Visheshat Vananta Eva Samavayato Eko Eva Abhava Chaturvinshati. There are 9 substances, 24 qualities, 5 varieties of action, 2 kinds of universal, Vishesha or ultimate differentiator are infinite. Difference is one in number. Roop, ras, gandha, sparsha, sankha, pariman, prithakatva, samyog, vibhag, paratva, aparatva, gurutva, dravatva, sneha, shabda, buddhi, sukh, dukkha, ichcha, desh, prajatna, dharma, adharma, samskar, chaturvinshati, guna. That is color, taste, smell, touch, number, magnitude, otherness, conjunction, disjunction, remoteness, proximity, heaviness, fluidity, viscosity, sound, cognition, happiness, misery, desire, aversion, volition, merit, demerit, and sanskara are the 24 qualities. उत्क्षेपण अवक्षेपण आकुंचन प्रसारण गमनानी पंचकर्माणी थ्रोइंग अपवर्ड्स थ्रोइंग डाउनवर्ड्स कंट्रैक्शन एक्सपेंशन एंड मोशन द्विविधं सामान्यं परमं अपरं परम पर सामान्य अपर सामान्य नित्य वृत्त विशेषत अनंतेव अल्टीमेट डिफरेंशिएटर्स are infinite in number, samavaya eka, inherence is one in number, abhava chaturvidha, absence is of four kinds, pragabhava, vidhamsabhava, uttantabhava, annanabhava cheti. দীপিকা টিকায় অন্নং ভট্ট বলছেন তর্ক সংগ্রহে বলা পর দ্রব্য গুণ কর্ম সামান্য বিশেষ সমবায় অভাব সপ্ত পদার্থ পদার্থানান বিভজতে দ্রব্যেতি পদার্থ পদস্য অর্থ পদার্থ ইতি বুৎপত্তির অভিহিতং পদার্থ সামান্য লক্ষণম পদের অর্থকে পদার্থ বলে পদস্য অর্থ পদার্থ এই বুৎপত্তিতে বলা যাচ্ছে যে অভিধেয়ত্ব পদার্থের সামান্য লক্ষণ লিটারালি বাট ইজ মিন বাই পদ ইজ এ পদার্থ অ্যাকর্ডিংলি উই গেট দ্য জেনারিক ডেফিনেশন অফ এ পদার্থ অ্যাজ হোয়াট ইজ মিন বাই এ ওয়ার্ড বাই এ ওয়ার্ড এই প্রসঙ্গে আমরা একটু মনে করে নিতে পারি যে একটু যে বেদান্ত মতে পদার্থ ছাত্রী দ্রব্য গুণ কর্ম সামান্য শক্তি সাদৃশ্য অভাব মীমাংসা কুমারীল দ্রব্য গুণ মানে যারা এই পদার্থত্বের আলোচনা আছে সেরকম কুমারীল মতে দ্রব্য গুণ কর্ম সামান্য অভাব 5টি আর প্রভাকর মতে দ্রব্য গুণ কর্ম সামান্য সমবায় শক্তি সাদৃশ্য জাস্ট মনে রাখার জন্য আমরা বললাম
So তারপরে তর্ক সংগ্রহের দীপিকা টিকাতে অন্নম ভট্ট বলছেন, ননু অত্র বিভাগ দেব সপ্তত্বে সিদ্ধে সপ্ত গ্রহণম কিমর্থম ইতি চেত। এই সিস্টেমটা নিশ্চয়ই আমরা জানি সবাই যে চেত ন দিয়ে উত্তর হচ্ছে, আর এই পর্যন্ত যে প্রশ্নের মানে সংস্কৃতে বোঝার জন্য, এটা যারা সংস্কৃত জানে তাদের কাছে এটা নতুন কিছুই নয়, কিন্তু সবাই তো আমরা সংস্কৃত জানি না, তার জন্য একটু মনে রাখার জন্য বোঝার জন্য এটা মনে রাখতে হবে যে প্রশ্ন হচ্ছে যে পদার্থ বিভাগে যখন সপ্ত পদার্থের নাম উল্লেখ করাই হয়েছে তখন সপ্ত শব্দের প্রয়োগের প্রয়োজনটা কি। ন অধিক সংখ্যা ব্যবচ্ছেদ ব্যবচ্ছেদার্থ বলছেন যে পদার্থ সাতটা এর বেশি নয়, সপ্তপদের দ্বারা এ অধিক সংখ্যা পদার্থের সম্ভাবনাকে নিষেধ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। তাহলে কোশ্চেন হচ্ছে হোয়াট ইজ দ্য ইউজ হিয়ার দ্য টার্ম সেভেন ওয়েন বাই দ্য ভেরি ক্লাসিফিকেশন ইজ অবটেন্ড দ্য ফ্যাক্ট অফ দ্য ক্লাসেস বিং সেভেন। উত্তর দিচ্ছেন মন্ডল ভট্ট, রিপ্লাই, নো বাই প্লেসিং দ্য টার্ম সেভেন ইজ ফর দ্য পারপাস অফ রিপ্লেসিং এ লার্জ নাম্বার, লার্জ নাম্বার। আবার প্রশ্ন ননু, এই ননু এটা হচ্ছে সংস্কৃতে প্রশ্নবোধক শব্দ, ননু অতিরিক্ত পদার্থ প্রমিত নবা। প্রশ্ন হচ্ছে ইজ দ্য অ্যাডিশনাল পদার্থ সট টু বি প্রিক্লুডেড অ্যান্ড এস্টাবলিশ এন্টিটি অর নট, মানে এই অতিরিক্ত পদার্থ প্রমাণিত নাকি প্রমাণিত নয়। উত্তর হচ্ছে ন আদ্য প্রমিতস্য নিষেধা যোগাত ন অন্ত প্রতিযোগী প্রমিতিং বিনা নিষেধানুপপত্তি ইতি চেত। উত্তর হচ্ছে না মানে এটার সম্ভাবনা দুটো কথা বলা হচ্ছে, যে এই যে দুটো পসিবিলিটির কথা বলা হচ্ছে, যে এটা বলা হলো যে আচ্ছা এই যে অতিরিক্ত পদার্থ সেটা কি প্রমাণিত অথবা প্রমাণিত নয়, তো এই যে দুটো বিকল্প সে তার দিতে বলছে যে ন আদ্য প্রমিতস্য নিষেধাত যোগাত, বলছে যে প্রথম বিকল্পটা বলা যাবে না কারণ যে বস্তুর অস্তিত্ব প্রমাণ সিদ্ধ তাকে অস্বীকার করা যায় না, আবার দ্বিতীয় বিকল্পটাও স্বীকার করা যাবে না, তার কারণ হচ্ছে যদি সেটা প্রমাণ সিদ্ধই হয়, প্রমাণ সিদ্ধ পদার্থ নাই হয় তাহলে তার অস্তিত্বকে অস্বীকার করাটা অর্থহীন, কারণ যাকে বাস্তব বলে স্বীকার করাই হয় না তার বাস্তবতাকে অস্বীকার করার কি কোনো অর্থ হয়, এরকম দেখানো হচ্ছে যে দুটো বিকল্পর তো কে উঠিয়ে বলা হচ্ছে এই তথা দুটো বিকল্পকে রাখা হলো সামনে। আমরা দেখব অন্য ভট্ট কি বলছেন, ন পদার্থত্বং দ্রব্যাদি সপ্ত অন্যতম ব্যাপম ইতি ব্যবচ্ছেদ ব্যবচ্ছেদার্থাৎ, অর্থাৎ অন্নম ভট্ট বলছেন উত্তরে বলছেন যে পদার্থ বলতে দ্রব্যাদি সাতটা পদার্থের অন্যতমত্বের ব্যাপ্য হওয়াকে বোঝানো হয়েছে, মানে মানে যেখানে যেখানে পদার্থত্ব থাকে সেখানে সেখানে দ্রব্যাদি সাতটা পদার্থের অন্যতমত্ব থাকে, যেখানে যেখানে দ্রব্যাদি সাতটা পদার্থের অন্যতমত্ব হওয়া থাকে
সেখানে সেখানে যেখানে যেখানে পদার্থত্ব থাকে সেখানে সেখানে দ্রব্যাদি সাতটা পদার্থের অন্যতম হওয়া থাকে। মানে মানে হচ্ছে কোনো কিছুকে পদার্থ হতে হলে তাকে দ্রব্য গুণ কর্ম এগুলো হতে হবে। তো অন্য মতো রিপ্লাই করছেন, দ্য পারপাস অফ দ্য রিলোডিং ইজ টু ইন্ডিকেট দ্যাট দ্য ফ্যাক্ট অফ বিইং এ পদার্থ পদার্থত্ব ইজ দ্য ব্যাপ্য অফ দ্য ফ্যাক্ট অফ বিইং ওয়ান অ্যামং দ্য সেভেন এন্টিটিস স্টার্টিং উইথ সাবস্টেন্স। তারপরে আবার প্রশ্ন হচ্ছে অনুনু সপ্ত অন্যতমত্বম সপ্ত ভিন্নম অভিন্নত্বম এবং চ সপ্ত ভিন্নস্ব প্রসিদ্ধত্বাৎ সপ্ত অন্যতমত্বম প্রথমেতি চেত। সপ্ত পদার্থের অন্যতম হওয়া বলতে কি বোঝায়? এর অর্থ কি সপ্ত ভিন্ন থেকে ভিন্ন? কিন্তু সপ্ত হতে ভিন্ন পদার্থ অপ্রসিদ্ধ, তাহলে সপ্ত পদার্থের অন্যতম এটা কিভাবে বলা যায়? তো উত্তর বলছেন, উত্তরে বলছেন না দ্রব্যাদি সপ্তান্নতমত্তম দ্রব্যাদি ভেদ সপ্ত কা ভাব বত্তম ইতি তদর্থত্ব এবং অগ্রবি দ্রষ্টব্যম। না, দ্রব্যাদি সপ্ত পদার্থের অন্যতম হওয়া বলতে আমি বলতে চেয়েছি দ্রব্য থেকে ভিন্ন, গুণ থেকে ভিন্ন, মানে ভেদ দ্রব্যের ভেদ গুণ হতে ভেদ, এরকম কোনো সাতটা ভেদের অভাবত্বকে বুঝতে হবে। কোশ্চেন হচ্ছে যে টু বি ওয়ান অফ দ্য সেভেন ইজ টু বি ডিফারেন্ট ফ্রম হোয়াট ইজ আদার দেন দ্য সেভেন। That being so, since what is other than the seven is not anything established, how can there be anything like to be one of the seven? So Annamabhatta replied, for the phrase to be one of the seven starting with substance is equivalent to having the absence of the seven differences like dropo bhedo, গুণভেদ এটসেট্রা, সিন্স দিস ইজ হোয়াট ইট মিন্স হিয়ার। তার মানে একটা বলছেন এবং অগ্রেপি দ্রষ্টব্যম, পরবর্তী সূত্রগুলো তো বিভিন্ন শ্রেণী বিভাগের বিষয় ব্যবহৃত সংখ্যাগুলোর সমাতেও এইরকম করেই বুঝতে হবে। নেক্সট, তত্র দ্রব্যাণি পৃথিবী অফ তেজোর বায়ুর আকাশ কালো দিক আত্মান আত্ম আত্ম দিক কালো আত্ম মনাংসি নবৈব। তত্র দ্রব্যাণি পৃথিবী অপ তেজ বায়ুর আকাশ কালো দিক আত্ম মনাংসি নবৈব। তাহলে বলছেন যে অফ দিস পদার্থ substances, earth, water, tejas, air, akasha, time, deep, space-time, soul and mind or manas are only nine. পদার্থগুলোর মধ্যে পদার্থগুলো কি নটা দ্রব্য? এই পদার্থ বলছি পদার্থ মধ্যে দ্রব্য পদার্থগুলি নটি দ্রব্য কি? না, পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ, কাল, দিক, আত্মা আর মন। যে আমরা যখন দ্রব্য দেখলাম পদার্থ সম্বন্ধে যেমন বলেছিলাম, আমরা একটু বৈদান্তিক মতকে একটু করে মনে রাখার জন্য সাইড বাই সাইড যে বেদান্ত মতে কিরকম না, পঞ্চভূত সত্ত্ব রজতম বুদ্ধি বা মন বর্ণনাত্মক শব্দ আর অন্ধকার, ওরা বলছে এগারোটা। কুমারিল বলছেন এগারোটা, তাদের মধ্যে ন্যায়ের এই নটা আর
বর্ণনাত্মক শব্দ আর অন্ধকার নিয়ে এগারোটা। আর প্রভাকর তমকে তেজের অভাব বলেই অধিকরণ স্বরূপ, হ্যাঁ মানে ওরা বলছে যে অভাব অধিকরণ স্বরূপ, আর শব্দ আকাশের গুণ বলে দ্রব্য নয়, মানে ওরা নটা স্বীকার করছে। যাই হোক, আমাদের এখানে আমরা আবার চলে আসছি আমাদের দীপিকা টিকাতে। দ্রব্যং বিভজতে তত্রেতি তত্র দ্রব্যাদি মধ্যে দ্রব্যাণি নবৈব ইতর অন্যয়, দ্রব্য নটায়, নটার অতিরিক্ত দ্রব্য নয়, এটা অন্যয় করতে হবে। কানি তানি তত আহ পৃথিব্যাদি যে ননু তমস দশম দ্রব্যস্য বিদ্যমানত্বাত প্রথম নবৈব দ্রব্যাণি, এই হলো দশম দ্রব্যের প্রসঙ্গ আসছে। এবং সেই আলোচনা শুরু করতে করতে গিয়ে এই প্রশ্ন উত্থাপন হচ্ছে কি যে অন্ধকার দশম দ্রব্য বলে বিদ্যমান থাকায় দ্রব্য নটা কি করে হয়। তথা হি নীলং তমস চলেতি তিত্ত বাধিত প্রতীত বল্লানি বল্লা প্রতীতি বলানি রূপ ধারতয়া ক্রিয়া আধারতয়া চ তমস্য দ্রব্যতং তাবৎ সিদ্ধম। যে অন্ধকার সচল কৃষ্ণবর্ণ সেটা দূরে নিকটে এভাবে প্রতিভাত হচ্ছে, এবং এবং তমের যখন অন্যান্য স্বীকৃত দ্রব্যগুলো থেকে আলাদা কিছু ধর্ম আছে তখন তাকে নিশ্চয়ই অন্যান্য স্বীকৃত দ্রব্য থেকে আলাদা বলতে হবে, আলাদা বলতে হবে। এবং কৃষ্ণবর্ণ অন্ধকার গতিশীল এরকম আমরা আমাদের অভিজ্ঞতাতে পাই, কেন না যেহেতু তম কৃষ্ণবর্ণ গতির আশ্রয়, সুতরাং তমকে দ্রব্য বলতে হয়। তো আমরা কি দেখলাম, দেখলাম অন্নম ভট্ট অ্যাডমিট সাবস্টেন্সেস আর নাইন অ্যান্ড নট মোর দ্যান দ্যাট, দ্য সিনটেকটিক্যাল কানেকশন ইজ বিটুইন দ্য সাবস্টেন্স অ্যান্ড অনলি নাইন, এটা বুঝতে হবে। এখানে প্রশ্ন হচ্ছে since there is the existence of the tenth substance darkness, how substance are only nine? Tamo is mobile, black and distinguishable as near and far, since it has properties differentiated it from other recognized substances, it should surely be distinguished from other substances. On the strength of uncontradiction experience, like the black darkness is moving, darkness gets established as a substance owing to its being the substance of black color, as also to its being the substrate of motion. So it is separate substance. এখন এই সিদ্ধান্ত যদি আমরা মানি তাহলে বলতে হবে কি অন্ধকারের রূপ আছে বলে সেটা আকাশ প্রভৃতি পঞ্চদ্রব্যের অন্তর্ভুক্ত হতে পারবে না, বায়ুর অন্তর্ভুক্ত নয় কারণ তার স্পর্শগুণ নেই এবং সদা সবসময় গতিশীল নয়, তমকে তেজের মধ্যেও গণ্য করা যাবে না কারণ তার উজ্জ্বল রূপ বা উষ্ণ স্পর্শ কিছুই নেই, আবার তার শীতল স্পর্শ নয় নেই, এবং তার নীলরূপের আশ্রয় হওয়া তাকে জলেরও অন্তর্ভুক্ত করা যাবে না,
তম ক্ষিতির অন্তর্ভুক্ত নয় যেহেতু তার কোনো গন্ধ বা স্পর্শ নয় অতএব এটা দশম দ্রব্য এটা বললেন এখানে তত্র তমসো নাকাশাদি পঞ্চ অন্তর্ভাব রূপবত্তা অতএব ন বায়ু স্পর্শ হাবাত সদা গতি মত্তাদ ভাবাত চ নাপি তেজসি ভাস্বর রূপা ভাবাত উষ্ণ স্পর্শাদ ভাবাত চ নাপি জলে শীত স্পর্শা ভাবান নীল রূপ আশ্রয়ত্বাত চ নাপি পৃথিব্যাং গন্ধবত্তা ভাবাত স্পর্শ ভিত্তাত চ তস্মৈ তম দশম দ্রব্যম ইতি চেত That is, these being granted, since darkness has color, it cannot be included under the five, starting with akasha. For this reason, it does not come under air, also because it has no touch quality and has no constant motion, neither again under tejas, owing to the substance of bring color, and warm feel, nor does it come under water owing to the absence of cold feel and to its being the substance of a black color. It is not included under earth again owing to its not possessing order and to its being devoid of any feel. Therefore, tamo is tenth substance. Tale dosham drobyo bolar jukti gulo ekhane onno bhatto দিলেন এখন ন বলে তার উত্তর দেবেন ন তমস তেজ অভাব রূপত্বাত বললেন কি বললেন যে আলোকের অভাব হচ্ছে অন্ধকার তমস তেজ অভাব রূপত্বাত No, darkness is of the nature of absence of light. Darkness is of the nature of the absence of light. Tatha hi tamo hi na rupi dabram aloko sahakrito chakshur grajyattat aloko bhavo aloko bhavavat rupi drabbo chakshusha bhayam arokasya কারণত্বাত তস্মাত পৌঢ় প্রকাশস্তেজ সামান্য ভবস্তম তত্র নীল তমস চলিতিতি প্রত্যয় ভ্রম অতএ অত নব দ্রব্যনীতি সিদ্ধম বলতে চাইলেন যে অন্ধকার রূপ বিশিষ্ট কোনো দ্রব্য নয় কারণ কারণ আলোকের অভাবের মতো আলো ছাড়াই অন্ধকার কে আমরা চোখের মাধ্যমে দেখতে পাই তাই তো অথচ কোন রূপযুক্ত দ্রব্যের যথার্থ চাক্ষুষজ্ঞান হওয়ার জন্য আলো একটা কারণ হয় তাই আমরা বলতে পারি অন্ধকার হচ্ছে সেরকম আলোকের অভাব যেমন আলোকে কোনো স্থূল বস্তুকে মানে স্থূল বস্তুকে প্রকাশ করতে পারে না আলোর অভাব যেমন আলোক কোন স্থূল বস্তুকে প্রকাশ করতে পারে সেরকম আলোক পারে না সরি অন্ধকার গতিশীল গতিশীলতার বোধটা কিরকম বোধ না এটা হচ্ছে ভ্রমাত্মক অতএব এটা বলেছেন এটা নিয়ে অনেক কথা আছে তো তর্ক সংগ্রহকার বলেছেন নীলকণ্ঠ টিকাতে এটা ব্যাখ্যা আছে দেখি আমরা পালিত অল্প বলবো অতএব প্রমাণিত হয় যে দ্রব্য নয় প্রকার তো নীলকণ্ঠ যেটা বলেছেন ছোট করে বললে সেটা এরকম যে তমকে পৃথক দ্রব্য বলে স্বীকার করলে অসংখ্য অবয়ব আর তাদের প্রাগাভাব নিয়ে অনেক পদার্থ স্বীকার করতে হয় তার জন্য কি হয় অনেক পদার্থ স্বীকারের ফলে গৌরব দোষ হয় কিন্তু আলোর অভাব বলা হলে এটা একটা সহজ সরল বক্তব্য হচ্ছে সেরকম সেইভাবে নীলকণ্ঠ বলছে এই মতটা গ্রহণীয় নয় তো যাই হোক আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ডার্কনেস ইজ অফ দ্য নেচার অফ অ্যাবসেন্স অফ লাইট ডার্কনেস ইজ নট এনি কালার্ড সাবস্টেন্স অর ইট ইজ অ্যাপ্রিহেন্ডেড বাই দ্য আই উইদাউট দ্য এইড অফ লাইট লাইক দ্য অ্যাবসেন্স অফ লাইট অ্যান্ড অলসো ফর দ্য রিজন দ্যাট লাইট ইজ এ কন্ডিশন ফর দ্য ভিজুয়াল পারসেপশন অফ এ
colored substance. Therefore, darkness is the absence in general of light that is capable of revealing a finite or a large object. The experience like the black darkness is moving is an illusion. So it is established that substance is nine in kind. Nilkantha offers an explanation for pronounced illusory the darkness is moving is an illusion. Nilkantha suggests that it would be against logical economy to regard darkness as a distinctive substance, and that would be simpler or to regard it as the substance of light rather than take it as a dense substance. That the Mimamsaka doctrine intrines the law of parsimony is ought to be shown by Nilkantha in the manner of Vishwanath jibhabe siddhantamukto dekhiyechen seibhabei tini eta bolar chesta korechen ba bolechen Nilkantha Vishwanath eibhabei bolechen kotha bola jacche to jai hok amra er pore jeta aschi seta hocche drobber lokkhone amra aschi er por এটা হলো দশম দ্রব্য অগ্রাহ্য হলো তারপরে আমরা আসছি দ্রব্যের লক্ষণের প্রসঙ্গে দীপিকাতে আমি আজকে মূলত ভেবেছিলাম সব লক্ষণগুলো আমাদের আসলে যে কোনো একটা আলোচনায় অনেকক্ষণ চলতে পারে কিন্তু যেহেতু আমি দুই থেকে নয় পর্যন্ত পড়াবো এরকম বলেছিলাম অনুচ্ছেদ তো এই এই লক্ষণগুলোর একটু ডেসক্রিপটিভ না যেটুকু দীপিকাতে আছে সেটুকু বলার চেষ্টা করছে আর কি দ্রব্যত্ব জাতিমত্তম গুণবত্তম বা দ্রব্য সামান্য লক্ষণম এবারে দ্রব্যের লক্ষণ আসছে যে দ্রব্যত্ব রূপ জাতি বিশিষ্ট হওয়া অথবা গুণ বিশিষ্ট হওয়া এটাই দ্রব্যের সামান্য লক্ষণ দ্রব্যত্ব জাতিমত্তম গুণবত্তম বা দ্রব্য সামান্য লক্ষণম দুটো আছে বা অথবা আর কি দ্রব্যতরূপ জাতি বিশিষ্ট হওয়া বা গুণ বিশিষ্ট হওয়া এটাই দ্রব্যের সামান্য লক্ষণ লক্ষৈক এক দেশ বৃত্তিত্বম অব্যাপ্তি যথা গো কপিলত্তম অলক্ষ বৃত্তিম অতিব্যাপ্তি তথা গো সংগৃত্তম লক্ষ্য মাত্রা বর্তমান সম্ভব যথা গো এক সফবত্তম এই তদ গুষণত্রয় রহিত ধর্ম লক্ষণম যথা গো স্নাস্নাদি মত্তম স্বয়েব অসাধারণ ধর্ম ইত্যাদি উচ্চতে তো এখন লক্ষণের লক্ষণ দেয়া হচ্ছে তো লক্ষণের লক্ষণ দিতে যে বলা হচ্ছে কি এই কথা আমি একটু আগেই বলেছি যে শাস্ত্র আলোচনাতে উদ্দেশ্য লক্ষণ আর লক্ষণের পরে পরীক্ষা হয় তো নাম উল্লেখ করার পর লক্ষণ দেয়া হচ্ছে সেই জন্য লক্ষণের লক্ষণ এই ব্যাপারটা দেখা উচিত তো লক্ষণের লক্ষণ এটা জানতে গেলে লক্ষণ কাকে বলে এমনিতে আমরা জানি যে এখান থেকেও জানি আমরা আরো যে সমস্ত বই পড়েছি তাতেও দেখেছি কিন্তু এটা প্রাথমিক বলে আমরা প্রথমেই এটা জানি অনার্স লেভেল থেকেই যে লক্ষণ হচ্ছে অব্যাপ্তি অতিব্যাপ্তি অসম্ভব এই তিনটি দোষশূন্য অবস্থা এই তিনটি দোষশূন্য ধর্মকে আমরা লক্ষণ বলি তো যার লক্ষণ দেয়া হয় তাকে লক্ষ্য বলে তো এখানে গুরু নিয়ে উদাহরণ দেয়া হয়েছে তাহলে লক্ষণ যদি লক্ষ্য পদার্থের এক অংশে মাত্র থাকে তাহলে লক্ষণে অব্যাপ্তি দোষ হয় বলা হচ্ছে এখানে একটা একটা বিশেষ বর্ণকে যদি গুরুর লক্ষণ বলা হয় তাহলে
গুরু তো নানা বর্ণের হতে পারে, তার মানে লক্ষণ বলে অভিপ্রেত কোন ধর্ম যদি লক্ষ্য বস্তুর অতিরিক্ত পদার্থে থাকে, অলক্ষ্যে থাকে, তাহলে তাহলে প্রথম যেটা বললাম যে লক্ষণ যদি লক্ষ্য পদার্থের এক অংশে থাকে তাহলে লক্ষণে অব্যক্তি হয়। যেমন বর্ণগুলোর কথা বল, একটি বর্ণ যদি আমরা উল্লেখ করে কোনো গুরুকে ব্যাখ্যা করি তাহলে সেটা অব্যক্তি হয়। আর লক্ষণ গুলো অভিপ্রেত কোনো বস্তুর এই ধর্মকে যদি লক্ষ্য বস্তুর অতিরিক্ত পদার্থ থাকে মানে অলক্ষ্যে চলে যায় তাহলে অতিব্যাপ্তি দোষ হয়। মানে ওই একই গুরুর লক্ষণে যদি তাকে সিংহযুক্ত হওয়া বলে বলা হয় তাহলে সেটা হতে পারে। আর আর লক্ষ্য বস্তুর কোনটিতেই যদি লক্ষণ না যায় না থাকে তাহলে সেটা অসম্ভব দোষ হয়। মানে এমন এখানে যেমন বলা হয়েছে এক ক্ষুর যুক্ত হওয়া, তো গুরুর লক্ষণে বলা হয়েছে, গুরুকে নিয়ে দেখানো হয়েছে তিনটেতেই। তাহলে এই যে ধর্মত্রয় এই তিন দোষ হতে মুক্ত, যে ধর্ম এই তিন দোষ থেকে মুক্ত হবে তাকে প্রকৃত লক্ষণ বলা যাবে। সেই জন্য আমরা যেটা পর্যন্ত পড়লাম যে স্নাস্নাপত্য বলকম্বলত্বই হচ্ছে গুরুর ধর্মটা, এটাই হচ্ছে গুরুর ঠিক মতন লক্ষণ। তাহলে ত্রিবিধ দোষ শূন্য যে ধর্ম তাই লক্ষণ, এটা তো আমরা জানলাম। এখানে আমরা একটা সবার জানার জন্য বলছি যে লক্ষণ আবার তিন রকম হয়। একটা হচ্ছে আমি যেহেতু এখানে একটু বৈদান্তিকালীন কথা বলছি, সেটা স্বরূপ অভিব্যঞ্জক, ইতর ভেদানুমাপক ও ব্যবহার ও উপায়িক। স্বরূপ অভিব্যঞ্জক, ইতর ভেদানুমাপক, ব্যবহার ও উপায়িক, এর মধ্যে ইতর ভেদানুমাপক লক্ষণটাই ন্যায় মতে গ্রাহ্য এখানে বলা হবে। এখানে বলা হবে তাহলে আমরা তখন যা বললাম, দ্যাটস হোয়াট আই হ্যাভ বিন সেইং সো ফার, কি বললাম, বললাম যে দ্য প্রপার্টি অফ হ্যাভিং দ্য ইউনিভার্সাল সাবস্টেন্সনেস আর দ্য প্রপার্টি অফ হ্যাভিং এ কোয়ালিটি ইজ দ্য ডিফাইনিং অ্যাট্রিবিউট দ্য সাবস্টেন্স ইন জেনারেল। তারপরে ডেফিনেশন অফ ডেফিনেশন সম্বন্ধে কি বলা হলো, বলা হলো নন প্রেজেন্স ইন এ সেকশন অফ দ্য থিং টু বি ডিফাইন ইজ অব্যাপ্তি, দ্যাট ইজ আন্ডার কভারেজ, দ্যাট ইজ দ্য ব্রাউন কালার অফ কাউ, ইটস প্রেজেন্স ইন থিংস নট ইন্টেন্ডেড টু বি ডিফাইন্ড ইজ ওভার কভারেজ, দ্যাট ইজ অতিব্যাপ্তি। Having horns of cow, আমরা পেলাম এখানে, its non-presence without exception in any of the things to be defined is absurdity, অসম্ভব, that is having on who as a definite, as a defining attribute of cow, the attribute that is free from these defects is the defining attribute, that is the property of having a dewlap and so on. Snasna bhakto jake golokom bolto jeta bollam, tahole এই যে শাসনাপত্য বা গলকমলত্ব ধর্মের কথা আমরা বলছি, সেই ধর্মটাকে কি বলা হচ্ছে, বলা হচ্ছে লক্ষ্যতা অবচ্ছেদক সমনিয়ত ধর্ম বলে তাকে অসাধারণ ধর্ম বলা হয়। এখানে বলা হয়েছিল শাসনাদি মত্তম স্বয়েব অসাধারণ ধর্ম ইতি উচ্চতে, লক্ষ্যতা অবচ্ছেদক সমনিয়তত্বম সাধারণত্বম
ব্যবর্তক শৈব লক্ষণত্বে ব্যবৃত্ত অভিধাত্তাদি চ অতিব্যাপ্তি বারণায় তদ ভিন্নতম ধর্ম বিশেষণং দেয়ং। পরে আসছে লক্ষ্যতা অবচ্ছেদক সমনীয় তত্ত্ব। এই যে বলা হলো যে গোলকমূলত ধর্ম কিরকম না, লক্ষ্যতা অবচ্ছেদক সমনীয় ধর্ম বলে অসাধারণ ধর্ম হচ্ছে। তাহলে এখানে লক্ষ্য হচ্ছে গরু, ওই লক্ষ্যতার অবচ্ছেদ ধর্ম হচ্ছে গোত্ত, আর গোলকমূলত্ব লক্ষ্যতা অবচ্ছেদ গোত্ত ধর্মের সঙ্গে সমনীয়ত বলে এটা অসাধারণ ধর্ম। এখন লক্ষণের প্রয়োজন হচ্ছে কি না, একটা হচ্ছে ব্যবহার, একটা হচ্ছে তার ইতর্কে। তাহলে লক্ষণের দ্বারা কি হয় না, সমান জাতীয় অসমান জাতীয় পদার্থের ভেদ জ্ঞান হয়। আর কি করে, আর লক্ষণের দ্বারা লক্ষ্যবোধক শব্দের ব্যবহারও সম্পন্ন হয়। তো এখানে অন্নম ভট্ট বলছেন ব্যবর্তক শৈব লক্ষণত্বে ব্যবৃত অভিধাত্তাদৌ চ অতিব্যাপ্তি বারণায় তদ ভিন্নতম ধর্ম বিশেষণং দেয়ং, ব্যবহারস্যাপি লক্ষণ প্রয়োজনন্তে তু ন দেয়ং, ব্যবৃত্তেরোপি ব্যবহার সাধনাত্বাৎ। এটা বললেন যে লক্ষণের দ্বারা সমান জাতীয় অসমান জাতীয় পদার্থের ভেদ জ্ঞান হয়, আর লক্ষণের দ্বারা লক্ষ্যবোধক শব্দের ব্যবহার সম্পন্ন হয়। তো দীপিকায় বলছেন যে ব্যবর্তক মাত্র লক্ষণ হলে ব্যবৃত্তি স্থলে এবং অভিধেয়ত্ব প্রমেয়ত্বাদি স্থলে এটা অতিব্যাপ্তি হয়, আর এই অতিব্যাপ্তি নিবারণের জন্য অসাধারণ ধর্মে তদ্ভিন্নত্ব এই বিশেষণটা যোগ করতে হবে। মানে বলতে হবে ব্যবৃতি অভিধেয়ত্বাদি ভিন্ন লক্ষ্যতার অবচ্ছেদক সমনত ধর্মই লক্ষ্য। এখন যদি ব্যবহারও লক্ষণের প্রয়োজন হয় তাহলে ওই বিশেষণ দেওয়ার প্রয়োজন নেই, কেননা ব্যবৃতি শব্দ ব্যবহারকে সাধন করে, এটা বলা হলো। এবারে আমরা কি বললাম এতক্ষণ, ইট ইজ দিস ডিফাইনিং অ্যাট্রিবিউট দ্যাট ইজ ডিসক্রাইব অ্যাজ দ্য আনকমন প্রপার্টি, অসাধারণ ধর্ম। আনকমননেস ইজ দ্য ফ্যাক্ট অফ বিং কো এক্সটেন্সিভ দ্যাট ইজ সমনীয়ত উইথ দ্য ডিফারেন্সিয়েটিং অ্যাট্রিবিউট অফ দ্য থিংস টু বি ডিফাইন্ড। If that differentiating entity alone were to constitute the defining attribute, then to avoid overcoverage of the definition of definition in relation to difference from what is different from it, vibhriti and nameability, etc. In the definition of the definition, the uncommon property has got to be given the qualification, visheshan, being other than these, being other than these, that jeta kamra bollam tot bhinnatto. If however byabohara were also to be the function of it defining attribute, then the qualification is not to be inserted. For difference from what is other than itself is also a means to usage and thus becomes the part of what is to be defined. That is byabohar. Ekhon amra চলে আসছি তাহলে ননু গুণবত্তং ন দ্রব্য সামান্য লক্ষণম, এই জায়গাতে আসছি। দ্রব্য সাধারণ লক্ষণ গুণযুক্ত হওয়া হতে পারে না, কেন হতে পারে না,
আমরা সবাই জানি যে এটা ন্যায় বৈশিষ্ট্যদের এটা যে উৎপত্তি ক্ষণে দ্রব্য নির্গুণ হয়, আদ্যক্ষ সেটা বলছেন এখানে, আদ্যক্ষণে উৎপন্ন বিনষ্ট দ্রব্যে চ অব্যাপ্তি রীতির চেয়ে বলে আবার উত্তরটা বলবেন, যে বলছেন কি যে দ্রব্য সাধারণ লক্ষণ গুণযুক্ত হতে পারে না, কারণ উৎপত্তি ক্ষণের দ্রব্য এবং উৎপত্তি ক্ষণের অব্যবহৃত পরে বিনষ্ট দ্রব্য এই দুটো ক্ষেত্রেই অব্যাপ্তি হয়, অব্যাপ্তি হয় কোথায় হয়, উৎপত্তি ক্ষণে এবং বিনষ্ট দ্রব্যে দুটো ক্ষেত্রে অব্যাপ্তি হয়, সেই জন্য গুণযুক্ত হওয়া গুণবত্তম ন দ্রব্য সমান লক্ষণ এটা বলছেন। একটু জল খেয়ে নি তারপরে বলছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে উৎপত্তি ক্ষণের অব্যবহৃত পরে আর বিনষ্ট দ্রব্যে লক্ষণ যায় না, মানে অব্যক্তি হয়। উত্তরে বলছেন যে ন অব্যক্তি রীতি চেত এ পর্যন্ত ন গুণ সমাধি গুণ সমানাধিকরণ সত্তা ভিন্ন জাতি মত্তস্য বিবক্ষিতত্বাৎ। আর একটা প্রশ্ন করেছেন, নোনো এবং অপি এক রূপং রসাৎ পৃথক ইতি ব্যবহারাৎ উপাদ্য অতিব্যাপ্তি ইতি চেত। আবার উত্তর দিচ্ছেন, ন একার্থ সমবায় এব তাদৃশ্য ব্যবহার উপপত্ত গুণে গুণাঙ্গি ন অঙ্গীকারাৎ। তো তাহলে এই আমরা দুটো লক্ষণ দেখেছিলাম, একটা হচ্ছে দ্রব্যত্ব জাতি দ্রব্যের লক্ষণ, অথবা জাতি গুণ থাকে সেটাই দ্রব্যের লক্ষণ। এখন এটা সামান্য লক্ষণ এটা বলছিলাম, তো যাতে দ্রব্য তো থাকে তা দ্রব্যের লক্ষণ, এই লক্ষণটাতে দোষ থাকে বলে বলছেন যে একটা দুটো বিকল্প লক্ষণ আমরা দেখছি, যাতে গুণ থাকে তাই দ্রব্য। তো আমরা দেখছি যে অন্নং ভট্ট দ্রব্যের এই দুটো লক্ষণ দিয়েছেন কেন এই নিয়ে কিছু বলেননি বলে বলছেন। তো টিকাকাররা ব্যাখ্যা করে বলছে যে দ্রব্য তো যাতে আছে দ্রব্য, এই যে লক্ষণটা, এই লক্ষণটা তে একটা জিনিস হয় কি হয় না, এখানে লক্ষ্যত অবচ্ছেদক ধর্ম আর দ্রব্যত্ব লক্ষণ, লক্ষণ আর লক্ষ্যত অবচ্ছেদক ধর্মটা অভিন্ন হয়ে যায় বলে একটা সমস্যার সৃষ্টি হয়, এটা অনেকেই মানতে চান না। এই বিষয়ে ওই পদার্থ ধর্ম সঙ্গে বিশদ আলোচনা আছে, অনেকে পড়ে থাকবেন, আমরা সেখানে যাচ্ছি না, আমাদের এই অন্নং ভট্ট আমাদের বলে সেখানে আমরা যাচ্ছি না, পাঠ্য বলে আমরা ওখানে এখন সে আলোচনাতে যাচ্ছি না। তো যাই হোক, তাতে গুণ আছে সেটা দ্রব্য এরকম একটা দিলে টিকাকার বলছে এটা অপেক্ষাকৃত ভালো। তো কিন্তু দীপিকাতে আবার বলছেন যে এটা যাতে গুণ থাকে সেটা দ্রব্য, যাতে গুণ থাকে সেটা দ্রব্য, এটাতে একটা অব্যক্তি দোষ হয়। কি অব্যক্তি দোষ হয় না, ওই যে বললাম উৎপন্ন বিশিষ্ট দ্রব্যে লক্ষণ সমন্বয় হয় না। তো এখন যে নটা যে দ্রব্য আছে, এই নটা দ্রব্যে সমবায় সম্বন্ধে গুণ থাকে, কর্ম প্রভৃতি সমবায় সম্বন্ধে মানে গুণ কর্ম এইগুলোতে এইগুলোতে সমবায় সম্বন্ধে গুণ থাকে না বলে গুণবত্তম দ্রব্যম এটা একটা নির্দোষ লক্ষণ বলা যায়। কিন্তু আমরা বললাম যে ন্যায় বৈশিষ্টিকরা কার্যকারণের দিক থেকে এটাকে নির্দোষ লক্ষণ বলা যায় না, তো সেই জন্য উৎপত্তি ক্ষণে দ্রব্যের গুণের স্বীকার করা হয় না। তা আমরা বলতে পারি যে যে তার মানে উৎপত্তি ক্ষণে দ্রব্য নির্গুণ থাকে সোজা কথা,
আবার আবার উৎপন্ন হওয়ার পর যদি নির্গুণ থাকে, গুণহীন থাকে, আবার দ্রব্য উৎপন্ন হওয়ার পর যে কোনো কারণে সেটা নষ্ট হয়ে যায়, যেটা বলল বিনষ্ট দ্রব্য, তাহলে উৎপন্ন বিনষ্ট দ্রব্য গুণ থাকে না, তাহলে লক্ষণে অব্যক্তি দোষ হচ্ছে। তখন উনি বলছেন যে গুণ সমানাধিকরণ সত্তা ভিন্ন জাতি মত্তম, তার মানে বলছেন যে গুণের সঙ্গে একই অধিকরণে থাকে যে সত্তা ভিন্ন জাতি। সত্তা ভিন্ন জাতি আর কি থাকে, মানে দ্রব্যত্ব, দ্রব্যত্ব, সেই দ্রব্যত্ব যাতে থাকে তাই দ্রব্য। তার মানে ওই নটা দ্রব্যে আর উৎপত্তকালীন দ্রব্যে এই লক্ষণটা সমন্বিত হবে, কেন ওই সবগুলোতেই দ্রব্যে দ্রব্যত্ব থাকে, তাই দ্রব্যত্ববত্ত এটাই হবে দ্রব্যত্বের যথার্থ লক্ষণ। তো অন্নং ভট্ট এটার বলেও আবার একটা আপত্তি উত্থাপন করেছেন যে অতিব্যক্তি দোষের কথা বলেছেন যে একটা রূপ এইরকম অথবা রূপ রস থেকে আলাদা পৃথক এরকম ব্যবহার আমরা দেখি, তো এরকম ব্যবহার কি প্রতিপন্ন করে, প্রতিপন্ন করে যে গুণে গুণ থাকে। সংখ্যা 24টা গুণের মধ্যে থাকে, তাহলে একটা রূপ তখন রূপ নামক গুণে সংখ্যা নামক গুণ থাকতে পারে, আবার রূপ থেকে রস আলাদা পৃথক এরকম বললেও পৃথকত্ব গুণটা রূপে আছে এরকম বলা যেতে পারে, তাহলে এইরকম করে অতিব্যাপ্তি হতে পারে। তো সেটার উত্তর তিনি দিয়েছেন, বলেছেন যে দ্রব্যে গুণ সমবায় দ্রব্যে গুণ সমবায় সম্বন্ধে থাকে, কিন্তু গুণে গুণ সমবায় সম্বন্ধে থাকে না। তা গুণে গুণ থাকে কি সম্বন্ধে, একার্থ সমবায়। একার্থ সমবায় মানে কি, মানে একাধিক পদার্থ অপর একটা পদার্থে সমবায় থাকলে ওই একাধিক পদার্থগুলোর পারস্পরিক সম্বন্ধকে একার্থ সমবায় বলে, কো ইনহেরেন্স এটাকে বলছে, একার্থ সমবায় কো ইনহেরেন্স বলে, কোন কো ইনহেরেন্স মিন্স দ্য ইনহেরেন্স অফ টু অর মোর এন্টিটিজ ইন দ্য সেম আদার এন্টিটি। একাধিক পদার্থ অপর একটা পদার্থে সমবায় সম্বন্ধে থাকলে ওই একাধিক পদার্থগুলোর পারস্পরিক সম্বন্ধকে বলছে একার্থ সমবায়, তাহলে গুণে গুণ থাকে একার্থ সমবায় সম্বন্ধে। তাহলে কি বলছে যে যদি আমরা তাহলে আমরা বলছিলাম একটি রূপ এরকম ব্যবহারের ক্ষেত্রে সংখ্যা নামক গুণ রূপ নামক একটা গুণকে বিশেষিত করছে, কিন্তু এইটা এটা বিশেষণতা সময় এই বিশেষণতাটা সমবায় সম্বন্ধ নির্ভর নয়, এটা কিরকম সম্বন্ধ, এটা একার্থ সমবায় নির্ভর। তাহলে একটি গুণে একটা গুণ সমবেত তা স্বীকার না করে একটা রূপ এরকম ব্যবহারকে ব্যাখ্যা করা যায় বলে অন্নং ভট্ট বলছেন। শেষে উনি বলছেন যে বৈশিষ্ট্যরা করে না, সেই জন্য শেষে বলছেন গুণে গুণা ন অঙ্গীকারা, মানে গুণে গুণ থাকে তা স্বীকার করা যায় না, এটা বলছেন। তো এতক্ষণ আমরা যেটা বললাম সেটা কি বললাম, না আমরা প্রশ্ন তুলেছিলাম দ্য প্রপার্টি অফ হ্যাভিং কোয়ালিটি ইজ নট দ্য ডিফাইনিং অ্যাট্রিবিউট অফ সাবস্টেন্স ইন জেনারেল, বাট দেয়ার ইজ আন্ডার কভারেজ টু দ্য ফার্স্ট মুমেন্ট অফ ইটস ইমার্জেন্স অ্যান্ড অলসো এ সাবস্টেন্স উইচ পেরিজেস ইমিডিয়েটলি আফটার ইট ইমার্জ। তো অন্নং ভট্ট উত্তর দিয়েছিলেন যে ফর হ্যাভিং এ ইউনিভার্সাল হুইচ ইজ আদার দেন সত্তা দ্যাট ইজ বিং অ্যান্ড হুইচ ইজ কো লোকেটেড অ্যালং উইথ এ কোয়ালিটি ইজ হোয়াট ইজ ইন্টেন্ডেড বাই দ্য ডেফিনেশনাল ফ্রেজ দ্য প্রপার্টি অফ হ্যাভিং এ কোয়ালিটি। তো বলছেন আবার প্রশ্ন হচ্ছে যে ইভেন আফটার দিস
clarification, there is over coverage, pratibhyapti of the definition of substance to color, etc. For there is the usage like one color, ekam rupam, different from taste, rasat prithak, erokom jodi amra boli. Tar uttore bolche je, no, since such usage is intelligible also by co-inherence. Co-inherence er kotha ami bollam, mean the inherence of two or more entities in the same other entity. It is not admitted that there is a quality in quality. স্যার মিউট করা আছে। স্যার আরেকবার আনমিউট করতে হবে। স্যার আবার মিউট হয়ে গেছে স্যার। হ্যাঁ, তাহলে আমরা যেটা পড়লাম, এই যেখান পর্যন্ত পড়লাম সেটা হচ্ছে তাহলে এই দ্রব্যের লক্ষণ পর্যন্ত আমাদের গেল। এরপর আমাদের আসছে পরেরটা, আচ্ছা দ্রব্য লক্ষণ আমরা একটু পরে দেখবো। তার আগে যে অনুচ্ছেদটা আছে সেটা একটু একটু এখানে দেখি নেওয়ার চেষ্টা করি। শক্ত পদার্থ গুণা রূপ রস গন্ধ স্পর্শ সংখ্যা পরিমাণ পৃথকত্ব সংযোগ বিভাগ পরত্ব অপরত্ব গুরুত্ব দ্রবত্ব স্নেহ শব্দ বুদ্ধি সুখ দুঃখ ইচ্ছা দেশ প্রযত্ন ধর্ম অধর্ম সংস্কার চতুর্বিংশতি গুণা। চতুর্বিংশতি গুণা রূপ রস গন্ধ স্পর্শ সংখ্যা পরিমাণ পৃথকত্ব সংযোগ বিভাগ পরত্ব অপরত্ব গুরুত্ব দ্রবত্ব স্নেহ শব্দ বুদ্ধি সুখ দুঃখ ইচ্ছা দেশ প্রযত্ন ধর্ম অধর্ম সংস্কার। আমরা এটা আগে বলেছি তো তর্ক সংগ্রহ দীপিকাতে, এটা সম্বন্ধে বলছেন গুণ বিভজাতে রূপেতি দ্রব্য কর্ম ভিন্নত্বের সতি সামান্য বা অনুগুণ গুণত্ব জাতি মানবা অনু লঘুত্ব মৃদুত্ব কঠিনত্বা দীনাং বিদ্যমানত্বাৎ কথং চতুর্বংশতি গুণা ইতি চেত ন লঘুত্বস্য গুরুত্ব অভাব রূপত্বাৎ মৃদুত্ব কঠিনত্ব অবয়ব সংযোগ বিশেষ রূপত্বাৎ। মানে গুণের লক্ষণে বলছেন দ্রব্য কর্ম হতে ভিন্ন যে পদার্থ সামান্যবান তাই হচ্ছে গুণ। আর বিকল্প লক্ষণ তো আছে গুণত্ব জাতি গুণের লক্ষণ, গুণত্ব জাতি সব গুণেই থাকে, গুণ ভিন্ন পদার্থে থাকে না সে তো আমরা জানছি। তো এখানে অবজেকশন আছে,
তাহলে আমরা আগে বললাম যে কোয়ালিটি ইজ দ্যাট হুইচ বিং আদার দ্যান সাবস্টেন্স অ্যান্ড অ্যাকশন ইজ এন্ডাউড উইথ ইউনিভার্সাল অর কোয়ালিটি ইজ দ্যাট একটা অর কোয়ালিটি ইজ দ্যাট হুইচ হ্যাজ দ্য ইউনিভার্সাল কোয়ালিটিনেস গুণত্ব। তো এখানে যে প্রশ্ন হচ্ছে যে যে লঘুত্ব মৃদুত্ব কঠিনত্ব প্রভৃতি গুণ বিদ্যমান আছে এর জন্য গুণটা ২৪ প্রকার কি বলা যাবে, তখন উত্তরে বলেছেন যে এগুলো বাদ দিলে কোনো দোষ নেই কারণ এগুলো কোনো নতুন গুণ নয়। লঘুত্বকে গুরুত্বের অভাব বলা যায়, হ্যাঁ আবার কেউ বলতে পারে যে গুরুত্ব তো লঘুত্বের অভাব এরকম হতে পারে কিন্তু তাতে গুণের সংখ্যাটা কিন্তু ঠিকই থাকে। মৃদুত্ব কঠিনত্ব একটা দ্রব্যের অবয়ব সংযোগ মাত্র বোঝায়, তা কোনো নতুন গুণ কিছু নয়। কোনো বস্তুর অবয়বগুলোর সন্নিবেশ সে ঘনত্ব অনুসারে তার কি হয় কঠিনত্ব মৃদুত্ব এগুলোকে নির্ণয় করা হয়। তাহলে এই যে সন্নিবেশ এটাকে কি বলছে, এগুলোকে এটা এক ধরনের অবয়ব সংযোগ ছাড়া কিছু নয়। সুতরাং কঠিনত্ব মৃদুত্ব এই সংযোগ নামক গুণেরই প্রকারভেদ এরকম বলা যেতেই পারে। তাহলে প্রশ্ন কি হয়েছিল, হাউ ক্যান দ্য কোয়ালিটিজ বি 24 ইন নাম্বার হোয়েন দেয়ার আর কোয়ালিটিজ লাই লেভিটি লঘুত্ব আর কি সফটনেস অ্যান্ড হার্ডনেস এটসেট্রা ইন অ্যাডিশন টু দ্য 24 অলরেডি মেনশন। উত্তরে বলছেন অন্নম ভট্ট, দ্য অবজেকশন ক্যানট বি অ্যাকসেপ্টেড অর লেভিটি ইজ অব দ্য নেচার অব দ্য অ্যাবসেন্স অফ হেভিনেস। হেভিনেস ইট মে বি আর্জ দ্যাট ইফ লেভিটি বি টেকেন টু বি এ নেগেটিভ এন্টিটি দ্যাট ইজ অ্যাবসেন্স অফ হেভিনেস হুইচ ইজ সামথিং পজিটিভ, হেভিনেস মে অলসো বি টেকেন টু বি এ নেগেটিভ এন্টিটি দ্যাট ইজ অ্যাবসেন্স অফ লেভিটি হুইচ ইজ সামথিং পজিটিভ, বাট গ্র্যান্টিং দিস দ্য নাম্বার 24 অফ কোয়ালিটিজ রিমেন্স আনএফেক্টেড হোয়াইল অ্যাজ ফর সফটনেস অ্যান্ড হার্ডনেস আর নাথিং বাট ভ্যারাইটিজ অফ কনজাংশন অফ পার্টস A thing has hardness or softness according to its parts are packed with none or less of density. And density is nothing but a kind of contact of parts. Hardness, softness and or softness are thus the names of certain varieties of conjunction. Ita holo conjunction. আচ্ছা গুণের প্রসঙ্গে ওই কথাটা একটা কিছু বললাম না, বেদান্তের কথা কিছু বলার ছিল কি কোন আচ্ছা বৈদান্তিকরা এই প্রসঙ্গে আর কি পৃথকত্বকে বাদ দিয়ে আলস্যকে গ্রহণ করে ২৪ রকম গুণ বলেছেন। বৈদান্তিকরা পৃথকত্বকে বাদ দিয়ে আলস্যকে গ্রহণ করে ২৪ প্রকার গুণ বলেছেন। আর কুমারিল ধর্ম অধর্ম বর্ণান্তক শব্দ বাদে ধ্বনি প্রাকট্য শক্তি নিয়ে ২৪ প্রকার বলেছেন। আর প্রভাকররা পৃথকত্ব ও সংখ্যা বাদে ওই ২২ প্রকার বাকিগুলোকে নিয়ে ২২ প্রকার বলেছেন। এটা গুণ প্রসঙ্গে আর কি আমরা একটু তুলনামূলক জেনে রাখলাম। গুণের পর হচ্ছে কর্ম উৎক্ষেপণ অবক্ষেপণ আকুঞ্চন প্রসারণ গৌণানি পঞ্চ কর্মাণি। আমরা দেখি পরে আসতে পারবো কিনা। ছিল অনেক কিছু
karma, that is throwing upwards, utkhepan, throwing downwards, avokhepan, contraction, expansion and motion are the five activities of action. Karma vibhajati utkhepaneti sangyog bhinnate shruti sangyogo asamavayi karanam karma tamutta jatimat va nunu bhramanadiropi utiriktasya karmano sattat pancho iti anupapannam iti chet na bhramanad namapi bhamane antarbhavat na pancho virodha. যে পাঁচ প্রকার কর্মের কথা বললেন, উৎক্ষেপণ, অবক্ষেপণ, আকুঞ্চন, প্রসারণ, গমন, তো যা সংযোগ ভিন্ন অথচ সংযোগের অসমবায় কারণ তাই কর্ম. তো তর্ক সঙ্গে দীপিকায় বলছে সংযোগ সংযোগের অসমবায় কারণ তাই কর্ম. বৈশেষিক মতে ক্রিয়া যেমন সংযোগের অসময় কারণ হয়, এরকম সংযোগও অন্য সংযোগের অসময় কারণ হতে পারে. সংযোগ জন্য সংযোগস্থলে প্রতিব্যাপ্তি বাড়ানোর জন্য কর্মের লক্ষণে সংযোগ ভিন্নতের শ্রুতি এই বিশেষণটা বলা হয়েছে. আর বিকল্প লক্ষণ হচ্ছে কর্মত্ব জাতিমত্বই কর্মের লক্ষণ. তো এখানে একটা আপত্তির কথা আমরা পড়লাম, ভ্রমণ, রেচন, স্যান্দন, ঊর্ধ্বজ্বলন, তীর্যক গমন, এগুলো অতিরিক্ত কর্ম বলে পাঁচটা কর্ম কি বেশি হবে না, পাঁচটা কর্মই হবে না বেশি হবে? তো বললেন যে এইগুলো সবই গমনের অন্তর্ভুক্ত বলে কর্ম পাঁচ প্রকার বলাটা কোনো ভুলের কিছু না বা বিরোধেরও কিছু না. তাহলে আমরা কি দেখলাম, অ্যাকশন ইজ দ্যাট হুইচ বিং আদার দ্যান কনজাংশন ইজ দ্য অসমবায়ি কজ অফ কনজাংশন অর দ্যাট হুইচ ইজ এন্ডাউড উইথ ইউনিভার্সাল অ্যাকশননেস. অ্যাকর্ডিং টু বৈশিক কনজাংশন ইজ ডিউ টু সামটাইমস টু অ্যাকশন অ্যান্ড সামটাইমস এগেন টু কনজাংশন. To define action simple as that which is the asamavayi cause of conjunction would be to make the definition too narrow. The definition would not cover the cause of those conjunctions which are due to not to be action but to conjunction. Hence, the necessity of the first cause being other than conjunction. Eta. For substance which is different from action is also a conjunction of conjunction. That is its samavaya cause of or condition. The inserting of the term asamavayi serves to keep out substance from the admit of the definition of action. Then again objection, what of action like rotation, imitating, or flowing, and so on. Question puchche, are they not different from the five kinds of action, which is enumerated? Annam Bhatto reply in his Tarka Samvardipika, no, to this question, claims that as they are only another claims that as they are only varieties of motion gamano, that change of incompleteness of the tarko sangraha division does not stand. Eta bollen tarpor amra পরম অপরম চেয়েতি দিবিত সামান্য সামান্য দুরকম পর এবং অপর সামান্য দ্য ওয়াইড পর অ্যান্ড দ্য ন্যারো অপর দ্য ইউনিভার্সাল ইজ অফ দিস টু কাইন্ডস সামান্য দুরকম পর এবং অপর. তো পরম অধিক দেশবৃত্তি, অপরম ন্যূন দেশবৃত্তি, সামান্যাদি চতুষ্টয় জাতির নাস্তি. কি বললেন, যে যা অধিক দেশবৃত্তি
সর্বাপেক্ষা অধিক সংখ্যক পদার্থে থাকে পরসামান্য সত্তা, এই সামান্যটা সমস্ত দ্রব্য গুণ কর্মে থাকে আমরা জানি, কাজে এই সামান্য অধিক দেশবৃত্তি সম্পন্ন, আর অপর সামান্যের অর্থ হচ্ছে যে সামান্য অপেক্ষাকৃত কম দেশবৃত্তি, যেমন দ্রবত্ব, গুণত্ব, মনুষ্যত্ব, এইগুলো এগুলো অল্প পদার্থে থাকে, অপেক্ষাকৃত কম অল্প পদার্থে থাকে, সামান্যের অপরত্ব, এই ধারণাটা অবশ্যই একটা আপেক্ষিক। যেমন দ্রব্যত্ব নামক সামান্যটা সত্তা অপেক্ষা অল্প দেশবৃত্তি, কিন্তু মনুষ্যত্বটা অপেক্ষা এটা অধিক দেশ বৃত্তি, এজন্য একে অনেকে আবার পরাপর সামান্য বলে। তো সামান্য শুধুমাত্র কোথায় থাকে? দ্রব্যগুণ কর্মেই থাকে। সামান্য বিশেষ মানে সামান্যের সামান্য, বিশেষের সামান্য, সমবায় অভাবের এদের চারটি পদার্থে থাকে না। তাহলে আমরা যেটা বললাম যে এ ওয়াইড ইউনিভার্সাল হ্যাজ বিন ডিফাইন্ড অ্যাজ দ্য ইউনিভার্সাল হুইচ হ্যাজ এ লার্জ কভারেজ, দ্য ওয়াইড ইউনিভার্সাল ইজ দাস দ্য ওয়াইডেস্ট ইউনিভার্সাল ইন দ্য সেন্স দ্যাট ইট এক্সিস্ট ইন দ্য লার্জেস্ট নাম্বার অফ পার্টিকুলার্স, হোয়াইল দ্য ন্যারো ইউনিভার্সাল ইজ দ্য ইউনিভার্সাল দ্যাট এক্সিস্ট ইন এ স্মল নাম্বার অফ পার্টিকুলার্স। দ্য ইউনিভার্সাল বিং দ্যাট ইজ সত্তা রিসাইডস ইন অল সাবস্টেন্সেস ইন অল কোয়ালিটিস অ্যান্ড ইন অল অ্যাকশনস, ইট ইজ দ্য ওয়াইডেস্ট ইন দ্য সেন্স অ্যাট আদার ইন এ লেজার নাম্বার অফ এন্টিটিস। ইট ইজ টু বি নোটেড দ্যাট দ্য ন্যারোনেস অফ ইউনিভার্সাল ইজ এ রিলেটিভ থিং, দ্য সাবস্টেন্সনেস ইজ ন্যারো দ্যান দ্য বিং বাট আন্ডার দ্যান ম্যাননেস, বিং দ্যাট ইজ সত্তা ইজ নট হাওয়ার ন্যারোয়ার দ্যান দ্য আদার ইউনিভার্সাল, দ্য অপর ইউনিভার্সাল ইজ অলসো ডেজিগনেটেড অ্যাজ পর কাম অপর। আর সেকেন্ডলি আমরা কি বললাম, সামান্য অনলি রিসাইডস ইন থ্রি এন্টিটিস under the categories of substance, quality and action and not in universal vishesha, inherence and absence. তারপর এখানে আমাদের আছে নিত্য, তোমরা এটা দেখতে পাচ্ছ নিত্য বৃত্তীয় বিশেষা, বিশেষা বিশেষ নিত্য বৃত্তি সম্বন্ধের নামই হচ্ছে বিশেষ, তু বিশেষা তু অনন্ত এব, বিশেষত অনন্ত এব, নিত্য দ্রব্য সময় যে বিশেষ থাকে তারা হচ্ছে অনন্ত। আর বিশেষং বিভজতে নিত্যেতি পৃথিব্যাদি চতুষ্টস্য পরমাণব আকাশাদি পঞ্চকং নিত্য দ্রব্যাণি, নিত্য দ্রব্যাণি। এবং কি বলা হলো, বলা হলো যে নিত্য দ্রব্য সমূহে যে বিশেষ থাকে তারা অনন্ত। পৃথিবীর দীপিকাতে বলা হলো পৃথিবী প্রভৃতি চার প্রকার দ্রব্যে পরমাণু সকল এবং আকাশাদি পঞ্চদ্রব্য হচ্ছে নিত্য। দ্য অ্যাটমস অফ দ্য ফোর সাবস্টেন্স স্টার্টিং উইথ আর্থ অ্যান্ড ফাইভ সাবস্টেন্সেস স্টার্টিং উইথ আকাশ আর দ্য ইটার্নাল সাবস্টেন্সেস। তারপরে সমবায় আচ্ছা, এটা সম্বন্ধে একটা কথা বলার ছিল যে বৈদান্তিক মতে যে অবশ্য পরে বললেও হতো, নিত্য নয় অনুগত ধর্ম বিশেষ, ব্যক্তির সঙ্গে এই সামান্যের কনসেপ্টে আর কি ভিন্ন ভিন্ন বলা হয়েছে। আর প্রভাকর মতে পর সামান্য নেই, সামান্য প্রত্যক্ষ হয়, আর প্রভাকররা স্বীকার করে না প্রভাকর মতে এটা পৃথকের অন্তর্ভুক্ত। আচ্ছা, সমবায়ু তো এক ও এব, আট নম্বর অনুচ্ছেদ আমাদের, ইনহেরেন্স আর সমবায়ু ইজ হাইবার ওয়ান ইন নাম্বার, সমবায়স্য ভেদ নাস্তি ইত্যাহ সমবায় তু ইতি, এটা
দীপিকায় বলা হয়েছে যে সমবায় এক বলে তার প্রকারভেদ সম্ভব নয়, সমবায় নিত্য এক, বিভিন্ন দৃষ্টান্তে ভিন্ন ভিন্ন সমবায় স্বীকার করলে গৌরব হয়, দ্রব্য গুণ দ্রব্য জাতি নিত্য দ্রব্য বিশেষ সর্বত্র আমরা জানি এই আধারে আধেও এইভাবেই আমাদের সমবায়ের জ্ঞান হয়। তো সমবায়ের যে প্রশ্নটা বেশিরভাগই করা হয়, সমবায় এক বলে একের কথা হলো যখন স্পর্শ সমবায় রূপ সমবায়ের ভেদ থাকে না, বায়াতে রূপ আছে এরকম আপত্তি হতে পারে কিছু সমবায়, তো উত্তর হচ্ছে প্রকৃতপক্ষে সেটা নয়, কারণ রূপ এবং রূপ সমবায় এক বস্তু নয়। বায়াতে রূপের যথার্থ জ্ঞান হতে গেলে তাতে রূপ থাকা প্রয়োজন, রূপ বায়াতে নেই এটা আমরা সবাই জানি, সুতরাং তাতে রূপের প্রত্যক্ষ হয় না। সোজা কথায় সমবায়ের জ্ঞান আমরা জানি ব্যঞ্জক নির্ভর, তাই তো? তো রূপ এই গুণটা বায়াতে নেই, রূপ সমবায় এই সম্বন্ধটা কিন্তু তাতে আছে, ঠিক আছে? ব্যঞ্জক নির্ভর বলে বাতাসে আমাদের স্পর্শেরই অনুভব হয়, রূপের অনুভব হয় না। আমরা যেটা বলছিলাম দেয়ার ইজ নো নিউমেরিক্যাল ডিস্টিংশন অ্যাজ রিগার্ডস ইনহেরেন্স, ইনহেরেন্স ইজ এ ইউনিটারি এন্টিটি and eternal entity. This relation exists only as in the parts and whole, equality and a substance, universal and the particular, an action and what has action, and an ultimate differentiator and as eternal substance. If there is one inherence, then one should have the awareness of color in the air, which has in it the inherence of a touch quality, but it is not really so, for colors is to be sure not the same as color inherence, and in order that there might be an awareness of color in air, it is surely necessary that colors would be present in air. By admission, color is not so present, and therefore there is no awareness of color in air. Tarpore bola holo abhavas chaturvidha prago bhavo pradhamsa bhavo uttanta bhavo anno bhavas cheti abhav vibhajate abhaveti, etku bola hobe kotha shesh hocche যে অ্যাবসেন্স ইজ অফ ফোর কাইন্ডস, প্রায়র অ্যাবসেন্স, ডিস্ট্রাকশন, অ্যাবসলিউট অ্যাবসেন্স অ্যান্ড রিসিপ্রোকাল অ্যাবসেন্স, প্রাগাভাব, প্রধ্বংসভাব, উত্তান্তাভাব এবং অনন্যাভাব। তাহলে এইভাবে এতক্ষণ পর্যন্ত সাতটা পদার্থের অন্নঘট কি করলেন, এতক্ষণ পর্যন্ত উদ্দেশ্য আর বিভাগ নিয়ে আলোচনা করলেন, এবারে তিনি এই মূল সূত্রগুলোর ব্যাখ্যা করেছেন এবং এই বিভিন্ন পদার্থগুলোর আলাদা আলাদা করে লক্ষণ আর পরীক্ষা আলোচনা করেছেন, তাই না? তারা সো লং দ্য অথার ওয়াজ কনসার্ন ইন তর্ক সংগ্রহ অলমোস্ট এক্সক্লুসিভলি উইথ ইনিউমিরেশন, উদ্দেশ্য অব দ্য সেভেন পদার্থ অ্যান্ড দেয়ার ডিভিশন, এটাও আলোচনা হলো অ্যাজ রিকগনাইজড ইন দ্য বৈশেষিক ফিলোসফি অ্যান্ড ইন তর্ক সংগ্রহ দীপিকা ওয়াজ মেনলি কনসার্নড উইথ ইলুসিডেশন অব দ্য টেক্সট তর্ক সংগ্রহ। এরপর থেকে নাও অনওয়ার্ডস দ্য টেক্সট উইল বি ডিলিং মেনলি উইথ দ্য ডেফিনেশন অ্যান্ড এক্সামিনেশন অব দ্য পদার্থ। এবারে পরবর্তীগুলোতে কি হচ্ছে, লক্ষণ আর পরীক্ষা হবে। তার মধ্যে আমরা দুটি লক্ষণ আমরা আলোচনা হয়েই গেছে, লক্ষণের লক্ষণ আর দ্রব্যের গুণের যেটুকু পাওয়া গেছে সেটুকু আমরা করেছি সাধারণভাবে সামান্যত বলেছি। এরপরে আমাদের দ্রব্যের লক্ষণ দিয়ে শুরু হচ্ছে। আচ্ছা, ইতিমধ্যে
এবার আমাদের এইখানে আসতে হয়। এখন অনেকক্ষণ কিছু কথা বলা হলো, হয়েই গেল আমাদের সময়। আমরা যে 9টা আলোচনা করব বলেছিলাম, এবার ধরে ধরে করলে তো আবার অনেকক্ষণ হয়। এবার তোমরা বলো কিছু। প্লিজ সে সামথিং রিগার্ডিং দিস। স্যার, মে আই সে সামথিং? ইয়া স্যার, আপনি যদি ওই সমবায়ের মানে বৈশেষিকরা যে যে মতটা অনুসরণ করেন, সমবায় প্রত্যক্ষ সরি অনুমেয় এবং নৈয়ায়িকরা যেটা মনে করেন যে প্রত্যক্ষ গ্রাহ্য, ওটা যদি একটু ইলাবোরেট করেন তো ভালো হয়। আচ্ছা, আর কারো কিছু? জল খায়। I would like to request all the participants, if they have any question, they can ask directly by unmuting themselves to our guest, or they can write their question in the chat box. যদি কারোর কোনো প্রশ্ন থাকে তারা বাংলাতেও স্যারকে করতে পারেন, নিজের আনমিউট করে স্যারকে সরাসরি প্রশ্ন করতে পারেন। হ্যালো, বলছি কোশ্চেন অ্যানসার গুলো ওয়ান বাই ওয়ান করলে ভালো হয় না? একজনের অ্যানসার পাওয়া গেল, তারপর আর একজন করলো, সেটা সুবিধা হয়। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। তারপর হ্যাঁ, কোন একজনের প্রশ্ন শেষ হলে আর একজন প্রশ্ন করবেন, আর আমি সকলকে রিকোয়েস্ট করব যে প্রশ্ন করার আগে তাদের সম্পর্কে একটু পরিচয় দিয়ে প্রশ্ন করলে আমাদের সকলের সুবিধা হয়। আরেকটি বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে আমাদের ফিডব্যাক লিংক দেওয়া হয়েছে এবং একটা এমসিকিউ বেসড কোয়েশ্চেন অ্যানসারের একটা ফাইল তৈরি করা আছে সেখানে। তো সকল পার্টিসিপেন্টসকে রিকোয়েস্ট করব যে সেই ফিডব্যাক লিংকে তাদের রেসপন্স করার জন্য। থ্যাংক ইউ। What do you say? আমার একটা কোয়েশ্চেন ছিল। হ্যাঁ ভাইয়া, আগে একজন প্রশ্ন করলেন কি জানো, সমবায়ের? হ্যাঁ স্যার, ওই আমি শর্মিষ্ঠা চক্রবর্তী, পিএইচডি রিসার্চ স্কলার, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। আমি বলতে চাইছিলাম স্যার যে বৈশেষিক এবং ন্যায় মতের যে পার্থক্যটা আছে সমবায় সম্পর্কে, সেটা যদি একটু একটু বলতেন আর কি সংক্ষেপে, তাহলে একটু সুবিধা হতো। আরেকজন কে বলছিল? শুনেই প্রশ্নগুলি শুনেন। আমি স্পন্দিতা রবীন্দ্রভারতী থেকে এমএ কমপ্লিট করেছি। আমার প্রশ্নটা হচ্ছে গুণের ক্ষেত্রে যে গুরুত্ব আর লঘুত্ব বলা হচ্ছে, যে লঘুত্ব গুরুত্বের অভাব, তো পরত্ব অপরত্বকে তাহলে কি হিসেবে দুটোকেই উল্লেখ করা হয়েছে, সেটা যদি একটু বলবেন। পরত্ব অপরত্বের মানে পরত্ব অপরত্ব কাছে দূরে এই হিসেবে বোঝানো হচ্ছে, এটাকে কেন অভাব বলা হচ্ছে না, সেটা জানতে চাইছিলাম। আমরা বলি যে ইদানিং প্রতীতির হেতু উবে পরত্ব অপরত্ব, আর পরত্ব অপরত্ব প্রতীতির হেতু উবে, এটা একটা কালের মানে কালকে অতীতাদি ব্যবহারের হেতু বলে। তো দ্বিতীয়ত পরত্ব অপরত্ব জ্যেষ্ঠ মানে জ্যেষ্ঠ কনিষ্ঠ এই আমরা বলি, এভাবে কালকে আমরা স্বীকার করি। তো এখন পরত্ব অপরত্ব এগুলো ভাব কার্য বলে, এটাকে আমরা সমবায় অসমবায় নিমিত্ত কারণ কি স্বীকার করতে হবে, যে দ্রব্যে পরত্ব অপরত্ব প্রতীতি উৎপন্ন হবে সেটা হবে সেই দ্রব্যটা হবে তার সমবায় কারণ। তাহলে এখানে প্রশ্ন হবে হতে পারে
যে পরত্ব অপরত্বের অসমবায় কারণ কোনটা হবে, তাই না? তো দ্রব্যের উপাধি বা গুণ বা অন্য কোন পদার্থ তো পরত্ব বা অপরত্বের অসমবায় কারণ হতে পারে না, তাই মানে পরত্ব অপরত্ব প্রতিদিন অসমবায় কারণ রূপেই কালকে স্বীকার করা হয়, এটা হলো কালের। আবার দিকে পরত্ব অপরত্ব যেটা দূরত্ব নিকটত্ব কথা যেটা আমরা বলি থাকি, সেটা ধরে দেশকে বা দিককে আমরা করি, তাই তো? আমরা আমরা যে মানে ভালো ভাষায় বলে আমরা বলি ঠিক আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বলি, প্রাচী প্রতিচী উদীচি অবাচি এরকম করে আমরা বলি। তো এই যে দূরত্ব নিকটত্ব এই যে প্রতীতি আমরা, তাহলে এইগুলো ব্যবহারের যে প্রতীতি আমরা লাভ করি, এই যে দূরত্ব নিকটত্ব এটা দৈশিক অবস্থান করছে, এই দৈশিক অবস্থানে হচ্ছে পরত্ব অপরত্বের আরেকটা অর্থ। এই এইটা আমি বললাম আমি পুরুলিয়া থাকি, পুরুলিয়া আসানসোলের পশ্চিম দিকে এরকম বলি, তাহলে দৈশিক অবস্থান তো নির্দেশ করলাম, তাই তো? তাহলে এই যে পরত্ব অপরত্ব সেই জন্য একটিতে আমরা জানি যে গুণ পদার্থ, হ্যাঁ গুণ পদার্থ, আর গুণোদ্বয়ে এটাকে গুণ পদার্থ এটা তো অবশ্যই অনিত্য পরত্ব অপরত্ব কথা, মানে এইভাবে আমরা দৈশিক আর কালিক পরত্ব অপরত্বের কনসেপ্ট আমরা তৈরি করেছি। আরেকজন কি বলছি, একজন কি বলছিল? স্যার আমার কোশ্চেন ছিল, আমার নাম সুরজিৎ দাস, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, মাথাভাঙা কলেজ। তো আমার কোশ্চেন ছিল স্যার, যে ন্যায় বৈশেষিকরা তো গুণে গুণ স্বীকার করছে না আমরা দেখলাম, কিন্তু ভারতীয় দল অন্যান্য একটু সাউন্ডটা মিউট করছে, অন্যান্য যারা আছে সাউন্ডটা মিউট হয় কথা শুনতে, কথা কেটে কেটে যাচ্ছে। হ্যাঁ অন্যান্য পার্টিসিপেন্টরা সাউন্ডটা একটু মিউট করুন। হ্যাঁ বলছি, ন্যায় বৈশেষিকরা যে গুণে গুণ স্বীকার করেন না আমরা দেখলাম, কিন্তু ভারতীয় দর্শনে এমন কোন সম্প্রদায় আছে কি যারা গুণের গুণ স্বীকার করেন? আমার শোনা হলো এটা, যে ভারতীয় দর্শনে এমন কোন সম্প্রদায় আছে কি যারা গুণের গুণ স্বীকার করেন? এটা আমাদের প্রতিযোগীদের কাছ থেকে, আমি মানে প্রতিযোগী সরি পার্টিসিপেন্টদের কাছ থেকে জানতে চাইছি এটার উত্তরটা। নাম বললো মাথাভাঙা কলেজে যে সুরজিৎ দাস, উত্তর কারো জানা আছে তো বলো, যদি কারো জানা থাকে একটু বলতে পারেন। ভারতীয় দর্শনে এমন কোন সম্প্রদায় আছে কি যারা গুণের গুণ স্বীকার করেন? গুণের গুণ ব্যবহার কিন্তু আছে, যেটা আমরা এখানে দেখলাম তর্ক সঙ্গে উল্লেখ করেছি, তাই না? সাংখ্য দর্শন, আচ্ছা পরের আর কারো প্রশ্ন আছে? সাংখ্য দর্শনের তিনটে গুণ আছে, সত্তরজতম, এই সত্তরজতম তিনটে গুণের আবার বিশিষ্ট বিশিষ্ট গুণগুলো আছে। একটা উদাহরণ মানে বলতে যাচ্ছেন সত্য সুখের কারণ এরকম বলতে যাচ্ছেন, রজ দুঃখের কারণ, সুখ দুঃখ তম বিষাদের কারণ, তাহলে সুখ দুঃখ এই যে এগুলো মানে এইভাবে ভাবলে তাহলে সুখ দুঃখ এগুলো তো আমরা এখানে নিয়ে দর্শনে আমরা দেখলাম যে এগুলো মানে মানে সত্যের যেহেতু স্বভাব প্রকাশ, সুতরাং
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বুঝতে পেরেছি। আর একটা আমার সেকেন্ড কোশ্চেন স্যার, যে সংস্কৃতে আমরা যখন বলছি যে ন্যায় বৈশেষিকরা মানে চতুর্বিংশতি গুণা, এই শব্দটা ইউজ করেছেন, যে 24টা গুণ যে স্বীকার করেছেন এই শব্দটা প্রয়োগ করেছেন তারা চতুর্বিংশতি গুণা এই শব্দের দ্বারা। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যদি বলি এর অ্যাপ্রোপ্রিয়েট বাংলা করি তাহলে 24টি হচ্ছে, কিন্তু আমরা যদি 24 প্রকার বলি সেটা কি রকম ভুল? 24 প্রকার বলি, হ্যাঁ যদি 24 প্রকার বলি তাহলে কি ভুল হবে? 24টি আর 24 প্রকারের মধ্যে কি কোনো পার্থক্য আছে? বাংলাতে সেরকম ভাবে নিশ্চয় 24টি গুণ আছে। এবারে প্রকার মানে ক্লাস, ক্লাসের আন্ডারে সাব ক্লাস, সেই অর্থে তুমি হয়তো বলতে চাইছো যে আপনি আপনি হয়তো বলতে চাইছেন যে ক্লাসের ক্লাস সাব ক্লাস হিসাবে ধরে তো আমরা প্রকার শব্দ ব্যবহার করি। এক অর্থে 24টি আর 24 প্রকারের মধ্যে সে অর্থে পার্থক্য নাই, কিন্তু খুব মাইনিউটলি যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে হতে পারে। না আমরা যেহেতু ভারতীয় দর্শন একটা টেকনিক্যাল টার্মের উপর অত্যধিক গুরুত্ব আরোপ করা হয়, সুতরাং সেখানে যদি 24টি বলা হয় সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ যাও হোক। ঠিক আছে, অন্য কারো কোশ্চেন থাকলে করতে পারেন। স্যার সমবায়ের ওটা বললেন না তো? হ্যাঁ সমবায়টা যেটা বলছিল, দেখ সমবায় বলে যে প্রত্যক্ষ কথা বলে কেন, এই তো হ্যাঁ স্যার নুইয়াটা প্রত্যক্ষ প্রত্যক্ষের কথা বলে, আর নুইয়া আর বৈশেষিকরা সমবায়কে অনুমেয় অনুমেয় বলে, তাই তো? তো সমবায়ের ক্ষেত্রে আমরা তো দেখছি যে নৈয়ায়িকদের দৃষ্টিভঙ্গিতে সমবায় তো সমবায় সন্নিকর্ষই স্বীকার করেছে, 6টা সন্নিকর্ষ আছে নৈয়ায়িক দৃষ্টিভঙ্গিতে, 6টা লৌকিক সন্নিকর্ষ আছে, কি কি? সংযোগ, সংযুক্ত সমবায়, সমবায় তো সংযুক্ত সমবায় তো সমবায়, সমবায় তো সমবায় সমবায় এবং বিশেষণতা, তাই তো? বিশেষ বিশেষণ ভাব। তো এইখানে সরাসরি আমরা দেখছি যে সমবায় তো একটা লৌকিক সন্নিকর্ষের অন্তর্ভুক্ত, মানে লৌকিক সন্নিকর্ষ মানে আমরা ব্যবহারিক আমাদের যেভাবে আমাদের প্রত্যক্ষ হয়ে থাকে সেই প্রত্যক্ষে আমরা এটা তো পাচ্ছি, তাই না? লৌকিক সন্নিকর্ষ তার মানে হচ্ছে লৌকিক ভাবে যে সম্বন্ধ, তাহলে এখানে যেখানে আমরা আমরা সমবায়কে আমরা সরাসরি আমরা কোথায় পাচ্ছি না, আমাদের কর্ণবিবর্তী যে শূন্যস্থান কর্ণেন্দ্রিয়, তাই তো? যা কিনা আকাশেরই আকাশ দ্রব্য দ্বারা গঠিত, তাহলে আকাশের গুণ হচ্ছে শব্দ এবং একে আমরা সরাসরি কর্ণবিবর্তী শূন্যস্থান দিয়ে শ্রবণ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা প্রত্যক্ষ করতে পারছি, তাহলে সরাসরি এই সন্নিকর্ষও আছে, তাহলে সন্নিকর্ষ থাকার জন্য আমরা সরাসরি প্রত্যক্ষ করতে পারছি। ঠিক কিনা? আমাদের তো হ্যাঁ নৈয়ায়িকের মধ্যে তো আমাদের হাতে অস্ত্র আছে যেখানে বলাই হয়েছে যে আমরা সরাসরি লৌকিক সন্নিকর্ষের মাধ্যমে সমবায়কে আমরা পেয়ে যাই প্রত্যক্ষের মাধ্যমে, প্রত্যক্ষের মাধ্যমে আমাদের সন্নিকর্ষটা আছে। আর এরা এদের ক্ষেত্রে আমরা যে সমবায়ের যে অনুমানের ক্ষেত্রে বলেছে ওরা তো দেখিয়েছেন যে যে আমাদের মানে দেখিয়েছেন ও যে যে গুণ ক্রিয়া বিশিষ্ট বুদ্ধি বিশেষণ বিশেষ সম্বন্ধ, ওদের একটা যে অনুমান আছে যে বিশিষ্ট বুদ্ধি হতে গেলে বিশিষ্ট বিশেষণ সম্বন্ধ বিষয় হয় তাকে বিশিষ্ট আমরা বুদ্ধি করি, তাই না? তো এই মানে ওরা একটা অনুমান করে যেটাতে প্রমাণ করেছেন যে অনুমানের বিষয় সেখানে ওরা দেখিয়েছেন যে বিশিষ্ট বুদ্ধি হতে গেলে আমাদের বিশিষ্ট বিশেষণের সম্বন্ধ বিষয় হতে হয়, তাই তো? তো আমাদের যে গুপ্তবান গো এরকম যখন বিশিষ্ট বুদ্ধি হয় যেটা অবশ্যই বিশেষ বিশেষণের সম্বন্ধকে বিষয় করে হয়ে থাকে, হ্যাঁ এরকম করে আমরা যদি বলি যে ক্রিয়াবান নরক এরকম যদি শব্দ ব্যবহার করি
বা রূপবান ঘটক এরকম যদি ব্যবহার করি, তো এইগুলো সবই এই বিশিষ্ট বুদ্ধি বিশেষ বিশেষণের সম্বন্ধকে বিষয় করে কি সম্ভব, তাই না? তো তাহলে এইগুলো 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 তাহলে বিশিষ্ট বুদ্ধির ক্ষেত্রে আমরা দেখছি সমবায় জ্ঞান হতে গেলে একটা বিশিষ্ট বুদ্ধি লাগে, তাই না? এবং এই যে সমবায় মানে সোজা কথা সমবায় সমবায় শিকারের যে যে জায়গাটা, তাই না, যে আমরা দ্রব্য গুণ এগুলো আলাদা আলাদা বলে এগুলো এখানে এগুলো ভিন্ন বলে তারা সেগুলোর মধ্যে তাদাত্ম্য সম্বন্ধ হয় না, তাই না? মানে অন্যান্য সম্বন্ধ বাধক জ্ঞানের দ্বারা অনুমানের সাহায্যে যেমন একটা বিশেষ সম্বন্ধ সিদ্ধ হয়, হ্যাঁ, তাহলে বিশ্বের মানে এই থেকেই যেমন সমবায়কে তাহলে সমবায়কে জানতে গেলে আমরা অনুমান প্রয়োগ করে সময়কে জানতে পারি, অনুমানের প্রয়োগের মাধ্যমে আমরা সময়কে জানতে পারি। তো সেই জন্য অনুমানের মাধ্যমে আমাদের সময়কে জানা হয়। আর কোনো প্রশ্ন আছে কারোর? ওকে, সো থ্যাংক ইউ স্যার ফর এনরিচিং আস অ্যান্ড গিভ আস ইউর ভ্যালুয়েবল টাইম অ্যান্ড বিইং বাইলিঙ্গুয়াল। We hope that it will benefit our regional students. Now I would like to request the head of the department and the convener of this workshop, Mr. Aniruddha Chakraborty, to kindly give the vote of thanks and conclude today's session. Thank you. Thank you, Shubhadeep. On behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, Purulia, West Bengal, I want to thanks Professor Dinanath Ghatok, Professor, Department of Philosophy, Sidhu Kanu Birsa University, Purulia, for his lucid and thought-provoking speech. Really, it was an exciting session. We are very much grateful to Sir, Professor Ghatok Sir, for accepting our invitation as a speaker of this workshop, and hope that in future he also accept our invitation. And I am also thanks to the officer in charge of our institution, and I am very much grateful to others faculty members and all the members of our organizing committee of the workshop. And I want to thanks our web management, Bordhaman web management, for its technical support. And I extend my thanks to Mr. Shubhadeep Mukherjee, coordinator of this workshop, for very skillfully anchoring this all the session of this workshop, of today's workshop, second day of our workshop. And with this I conclude today's workshop, and hope tomorrow we will meet at the same time. Thank you so much. Thank you. সবাইকে ধন্যবাদ, সবাইকে আমার হার্দিক ভালোবাসা শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সবাই স্টে সেফ, স্টে হেলদি।